Bande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhu Bande Nitta Ananda Sahoditam Sri Nanda Nandanang Bande Radhika Charanodayam Gopi jano samayuktam bindavanam manohara Vancha kalpataru vascha kipasindu bevacho Patitanang pavune bhavaishnavibhyo namo namah Mukam karoti vachalang pangung lang haitigirim Yat ki patam hang bande paramananda madhavam Brindavai tulsi debbai piyavai kesavasaj Shna bhakti padi devi sattva vattvai namo namah Narayana namaskritta naranchaiva narottamam Devim Saraswatim Vyasam Tato Jayo Mudirai Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasanecha Sadanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodakha Jagodvaranya Deyam sada paribhavagna bhavishtu doham Tethas padam siva virinchinutam saranyam Bhittatiham panatopal bhavadipotam Bande mahapurusate charana ravindam Yat pada pallavanaka chandamani chataya Vishpurjita kimapigapavadushuvadarshi Purnanuragarasasagarasaramurti Saradhikamai kadakipam karusi Sri Krishna Chaitanya Prabhunitananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Ajanulambita bhujau kanaka budato Sankirtanai kapitaro kamala yatakshau Vishambaro dijabaro jugadharma palo Bande jagat priyakaro karuna bhataro Hare Krishna Krishna, Krishna, Hare, Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare, Hare. Nama, oh. Namami Gange Tava Pada Pankajam Sura Surair Bandito Dibha Rupam Bhuktin Cha Muktin Cha Dada Sinitam
bhavanurupen sada naranam ganga taranga ramaniya jata kalapam gauri nirantara vibhushi tobam bhagam narayano priyamanangamada paharam Varanasi purapati bhajavishanatham Bhagi sajasya badane Lakshmir jasacha bhakshashi Yasya stehide sambhi Tvam nishingamaham bhaji Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Adadanam dante sthinam Ridam ja chipuna punaha Simadaru papadam buja Dhuli swang. Hey, tikko re to tikko. Dante tinakam nidhayo Padayor nipatyo Kākuśāt etadaham babhrimi He sādhavo sakalameva vihāya durā Chaitanya chanda charane kurutānurāgam Chaitanya chanda charane kurutānurāgam Dante tinakam nidhāyo padayor nipatto Kākuśāt etadaham babhrimi He sādhavo sakalameva vihāya durā Chaitanya chanda charane kurutānurāgam Chaitanya chanda charane kurutānurāgam Gauriya Goshthipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada জানিছেন এ মানবজাতির ইতিহাসে যে করুণার কথা মানুষ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারে নাই এই মানবজাতির ইতিহাসে যে করুণার কথা যে দয়ার কথা এ মনুষ্য জাতি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারে নাই সে ধরনের একটা আশ্চর্য মহান কৃপা এই জগৎবাসীর উপর আশীর্বাদ রূপে নেবে এসেছে এই ধরনের একটা আশ্চর্য কৃপা মানবজাতির উপর আশীর্বাদ রূপে নেবে এসেছে বারবার সেই করুণাটা হলো পরাত্পর অখিলেশ্বর সেই কৃষ্ণ বস্তু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপা যে কৃপার কথা মানুষ স্বপ্নেও ভাবতে পারে না যে পিকার কথা কেউ ভাবেনি কোনোদিন সে ধরনের একটা অমূল্য কৃপা শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য জগৎবাসীর জন্য এই জগতে নিয়ে এসেছিলেন জগতের লোক কেবল লাভ লোকসানের হিসাবে ব্যস্ত কিসে লাভ হয় কিসে লোকসান হয় শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তারা সর্বদাই ব্যস্ত রয়েছেন
এই জড়জগতের বাইরে যে কোনো কিছু আছে তারা কোনো দিন ভাববার চেষ্টা করেন নাই, করে না। এই জড়জগতে যা কিছু সুযোগ সুবিধা আছে এ মনুষ্য জন্ম লাভ করার পর সেই সমস্ত বস্তু নিয়ে মানুষ সর্বদাই দিন দিবারাত্র ব্যস্ত হয়ে পড়ে রয়েছে। তাদের এই জড় মনটা জড় বিষয়েতে এতই বিষয়সংকুল রয়েছে যে মনের মধ্যে আর অন্য কোনো জায়গাই নেই যেখানে কোনো একটা ভালো বস্তুকে বসাবে। মানুষের মন সূক্ষ্মরূপে সমস্ত বিষয়ের অবধারণ করতে পারে। বাইরের দৃষ্টিতে যদি মনে হয় কেউ সমস্ত ইন্দ্রিয়কে সংযম করে চুপচাপ চোখ বুঝে চক্ষু মুদে বসে রয়েছে যেন মনে হচ্ছে তার মধ্যে আর কোনো তো বিষয় নাই, ও তো চুপচাপ বসে রয়েছে আর তো তার চঞ্চলতা কোনো দেখা যাচ্ছে না, সমস্ত ইন্দ্রিয়কে মনে হচ্ছে তিনি সংযম করেছেন, কিন্তু বাস্তবিক পক্ষে মানুষের মনকে বশীভূত করা বিরাট কঠিন কাজ। মানুষের মনকে বশীভূত করা, চঞ্চল মনকে, এটা এতটাই কঠিন যেটা কেউ স্বপ্নেও ভাবতে পারে না। মনকে বশীভূত করা প্রায় অসম্ভব, আর মনকে বশীভূত করা যায় না বলে কেউ ভগবত ভজন করতেও পারে না। মনকে বশীভূত করা যায় না বলে কোনোদিনই যাবে না, এরম কথা আমি বলবার চেষ্টা করি নাই। আমার বক্তব্য, বদ্ধজীব যতক্ষণ জড়জগতে বিচরণ করেন বিভিন্ন বিষয়েতে, যখন পর্যন্ত তার চিন্তাধারা মনোবৃত্তি অন্তর্মুখী না হয় ততক্ষণ পর্যন্ত তার চঞ্চলতা দূরীভূত হওয়ার, চঞ্চলতা চলে যাওয়া দূরীভূত হওয়ার কোনো রাস্তাই নাই। কিন্তু তাই বলে মন কোনোদিন চঞ্চলতা ত্যাগ করবে না এটাও হয় না। মন যদি চঞ্চলতা না ত্যাগ করে তাহলে কী করে সাধুগুরু বৈষ্ণবরা ভজন করেন, গৃহস্থ ব্যক্তিরা আদর্শ জীবনযাপন করে সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে কী করে তারা ভজন করেন, করে চৈতন্য মহাপ্রভু চরণকমল লাভ করেন, এটাও তো একটা চিন্তার বিষয়, যেটা কোনোদিনই সম্ভব না সেটার কথা এখানে বলা হয় নাই। এই কারণেই গীতাতে অর্জুন ভগবানকে বলেছিলেন যে তুমি যে আমাকে মনকে দমন করার কথা বলছো, মনকে বশীভূত করার কথা বলছো, কিন্তু মন তো বশীভূত করা যায় না, মন তো বশীভূত করা অসম্ভব। কেন? বায়ু রিব সুদুষ্করহ, বায়ুকে যেমন কোনো কিছু দিয়ে আটকানো যায় না, বায়ু যেখানে প্রবাহিত হওয়ার সেইখানে প্রবাহিত হবেই, তাকে কোনো যন্ত্র নেই যে যন্ত্র দিয়ে বায়ুকে প্রবাহ করা বন্ধ করে দেবে। সেই জন্য অর্জুন এই প্রশ্নটা পরাত্পর অখিলেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে রেখেছিলেন, বলেছিলেন প্রভু মন তো অত্যন্ত চঞ্চল, চঞ্চলং হি মনম কৃষ্ণ, এই মনটা হচ্ছে অত্যন্ত চঞ্চল, আর এটাকে বায়ু রিব সুদুষ্করহ, বায়ুকে যেমন দমন করা যায় না সেরকম মনকেও তো দমন করা অসম্ভব, বায়ু রিব সুদুষ্করহ।
ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বলেছিলেন, কথাটা তুমি মন্দ বলনি, কথাটা তো ঠিকই, মনকে বশীভূত করা যায় না, কিন্তু মনকে বশীভূত করা যায়। কি করে যায় সেটার উত্তর দিচ্ছেন ভগবান, বলছেন যে দেখো, অভ্যাসেন তু কন্তীয় বৈরাগ্যেণ চ গৃহতে, তুমি যদি অভ্যাস করতে থাকো, অভ্যাস করতে থাকলে কোনো না কোনো দিন তোমার মন বশীভূত হবে। কিন্তু এখানে কি ধরনের অভ্যাসের কথা বলা হয়েছে, এখানে কি ধরনের অভ্যাসের কথা বলা হয়েছে, যারা জিমনেজিয়ামে গিয়ে নিজের শরীরটাকে ঠিক করবার জন্য ডন বৈঠক করেন, বারবেলের ব্যায়াম করেন মাসেলগুলোকে ঠিক করার জন্য, এরাও তো অভ্যাস করছে, শরীরচর্চা করছেন, অভ্যাস, এই ধরনের অভ্যাসের কথা বলছেন? বললাম এই ধরনের অভ্যাসের কথা বলা হয়নি। এখানে যে অভ্যাসের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ভগবদ আনুগত্যে, অর্থাৎ গুরু বৈষ্ণবের আনুগত্যে চেষ্টা করা। ভগবদ আনুগত্য মানেই হলো গুরু বৈষ্ণবের আনুগত্য করা, কেন ভগবানকে মানুষ কেউ চোখে দেখতে পারে না, এই জড়জগতে দেখা যায় না ভগবানকে, ভগবানের সম্বন্ধে ভাবতেই পারে না, ভগবানের সম্বন্ধে কোনো চিন্তাধারাই আসে না, সেটা একটা কী, কোথায় আছেন তিনি, আমরা তো কোনো জানিও না দেখিও না, কি যে জিনিসটা দেখি না, যে জিনিসটা আমরা দেখি না, যে জিনিসটা বুঝি না কিছু, সেই জিনিসটা ধারণা করব কী করে? ওই জন্য ভগবানকে মনের দ্বারা ভাবনা করা যায় না, ভগবানকে বুদ্ধির দ্বারা জানা যায় না, ভগবানকে বাক্যের দ্বারা বোঝানো যায় না, ভগবান কী বস্তু, তার কারণ কি? আমরা তো বাক্যেরই সাহায্য নিই, আমরা তো বিচার বুদ্ধির সাহায্য নিয়ে থাকি, আমরা তো আমাদের এই মনের সাহায্য নিয়ে থাকি, আপনি বলছেন এগুলোর দ্বারা যাওয়া যায় না, তাহলে কি করে যায়? প্রথমেই বলা হচ্ছে আমরা যেগুলোর সাহায্যে ভগবানকে জানবার জন্য চেষ্টা করব বলে মনে করছি পাগলের মতো, সেই সমস্ত বস্তুগুলো জড় বস্তু। আমরা যে সমস্ত বস্তুগুলোর মাধ্যমে ভগবানকে জেনে নেব বুঝে নেব এটা মনে মনে ভাবছি, কিন্তু সেটা সম্ভব হয় না। তার কারণ হলো ভগবান সে এমন একটা অবস্থায় রয়েছেন, চিন্ময় অবস্থায়, তাকে এই মন নিয়ে, যে জড় মন আমার রয়েছে সেই মন নিয়ে, সেই বুদ্ধি নিয়ে ভগবানকে জানা সম্ভব হয় না। তাহলে কোন মন নিয়ে জানা সম্ভব হয়, কোন বুদ্ধি নিয়ে? আমরা তো কোনো বুদ্ধি আর কিছু জানি না, আমাদের কাছে কোনো খবর নেই, অন্য কোনো বুদ্ধি আছে নাকি? হ্যাঁ আছে। এটাকে বলছেন ভগবান, ভগবান চিন্ময় অর্থাৎ অপ্রাকৃত ভূমিকায় রয়েছেন, আর এই জগতে যা কিছু আছে সে সমস্তগুলো জড় বস্তু। এই সমস্ত বস্তুগুলো জড় বস্তু, এগুলো কোনোটাই চিন্ময় বস্তু নয়, আর ভগবান হলো চিন্ময় বস্তু, তিনি বৈকুণ্ঠ জগতে থাকেন। এই জড়জগতের যে মায়ার প্রভাব তাকে স্পর্শ করতে পারে না, আর এই জগতের যত লোক আছেন প্রত্যেককে মায়াদেবীর প্রভাব চঞ্চল করে দেয়। হেন কোনো ব্যক্তি এই জগতে নাই যিনি মায়াদেবীর প্রভাব থেকে বাইরে আছেন, অর্থাৎ মায়াদেবী তাকে প্রভাবিত করতে পারে না, চঞ্চল করতে পারে না, এরকম কোনো ঘটনা নাই। একমাত্র যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব আছেন যারা ভগবত ভজন করতে করতে সেই ভূমিকায় উন্নীত হয়েছেন, তাদেরকে মায়াদেবী কিছু করতে পারে না, কারণ মায়াদেবীর অধিকার এই জগতে সব কিছু বস্তুর প্রতি থাকলেও কেবল ভগবানের যখন বাস্তব নাম করা হয়, সত্যিকারের নাম,
যে নামগুলো সহজিয়ারা করে থাকেন বিড়ি খেতে খেতে চা খেতে খেতে, আমি ওই ধরনের পাগল ছাগলের কথা বলতে বসি নাই। আমি বলতে বসেছি এমন জগতের কথা, আমি বলতে বসেছি এমন জগতের কথা যেটা হয়তো আপনারা কোনোদিন শোনেন নাই, সেটা হলো বৈকুণ্ঠ জগতের কথা। এ জগতের কোনো কথা আলোচনা করতে আমি আসি নাই। বড় বড় শিক্ষিত সমাজে দেশ বিদেশের সমস্ত লোক এইসব কথাগুলো শোনেন, এইসব কথা বোঝবার জন্য প্রচুর দিন বাস্তব সাধুর সঙ্গ করতে হয়। কোনো একদিনের কথা শুনে নিয়ে আমি বুঝে নিতে পারি না, কেন বুদ্ধি চঞ্চল। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনকে যে পরামর্শ দিলেন, অভ্যাসেন তু কেন্দ্রীয় বৈরাগ্যেণ চ গৃহতে, এই অভ্যাসটাকে বলা হয় অভ্যাস যোগ, যেটা গীতাতে আমাদেরকে অভ্যাস যোগের কথা বলা হয়েছে, সেটা ঐকান্তিকভাবে গুরু বৈষ্ণবের আনুগত্যে অভ্যাস করতে হয়। এই অভ্যাস যোগের মাধ্যমে মানুষ মন তো দূরের কথা, সব কিছুকেই বশীভূত করতে পারে। মন তো সামান্য কথা, যে মনকে বশীভূত করা কোনোমতেই সম্ভব নয়, সে মনকে বশীভূত করা সম্ভব। এখানে যে বিষয়গুলো আমরা ভোগ করি, সেই বিষয়ভোগের বাইরে আমরা কোনোদিন যেতে পারি না, কারণ আমরা জন্ম থেকে এই বিষয়গুলোই দেখে আসছি। আমরা বিষয়গুলো কী করে ত্যাগ করব? আর আমাদের যে মন আছে, আমাদের যে বুদ্ধি আছে, এগুলো সমস্ত জড়। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এর উত্তরটা দিয়েছিলেন, ভূমি রাপ অনলো খং বুদ্ধি মনো এবচ, এগুলো সবই তিনি বলছেন জড়। ভূমি রাপ অনলো খং বায়ু মনো বুদ্ধির এবচ অহংকার ইতিয়ং মে প্রকৃতি রাষ্ট্রধা। হে অর্জুন, আমার এই প্রকৃতি আট রকম ভাগে ভাগ হয়ে এই জগতে সব লোককে নাচাচ্ছে, যেমন পুতুল নাচায় ভূতের নাচ নাচাচ্ছে। প্রত্যেক ব্যক্তি নেচে মরল, প্রত্যেক ব্যক্তি পাগলের মতো নেচে মরছে। কীরকম অবস্থাটা হয় সেটা চৈতন্য চরিতামৃত খুব সহজভাবে বলেছে, আমি এখানে কঠিন কথা বললে কেউ বুঝবেন না, ওই জন্য আমাকে এত সরলভাবে বোঝাবার চেষ্টা করা হচ্ছে, যেখানে যেরকম পরিবেশ। এখানে বলছেন চৈতন্য চরিতামৃতে বলছেন, এই কথাটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, খুব সরল কথা, যে পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভাব উদয়। যদি কখনো কাউকে ভূতেতে পিসাচি যখন শরীরে ঢুকে পড়ে, তখন সেই মানুষটা কোনো মানুষের কাজ করতে পারে না, এমনই পাগলের মতো ভূতের মতো কাজ করতে থাকে, সে নিজেই জানে না কি করলো, কারণ সে এখন নিজে স্বাভাবিক অবস্থায় নাই। তার চেতনাটাকে, তার চেতনাকে আচ্ছাদন করে, তার যে নিজস্ব চেতনা এটাকে চাপা দিয়ে আচ্ছাদন করে, এখন যে পিসাচি বা ভূত শরীরে ঢুকেছে, সে এখন এই শরীরে কাজ করছে। শরীরটা আগের লোকটারই রয়েছে, কিন্তু এই শরীরটাকে কাজে লাগাচ্ছে ওই ভূতটা ঢুকে পড়ে। তাই জন্য চৈতন্য চরিতামৃতে সরলভাবে বলছেন, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভাব উদয়। পিসাচি পেলে যেমন মতিচ্ছন্ন হয়ে যায়, কিছুই বুঝতে পারে না, মায়াবদ্ধ জীবের সেই রকম একটা ভাব হয়। সে ভগবত ভজন তো দূরের কথা, কোনো স্বাভাবিক একটা যে চরিত্র স্বভাব সততা কোনো কিছুই বজায় রাখতে পারে না। জড়জগতের যে সততা বজায় রাখার কথা আমি বলছি, এটা তো বিদ্যাসাগরও বলেছেন, এটা বিদ্যাসাগরও বলেছেন, বিদ্যাসাগর ভজনের কোনো কথা বলেন নাই, কিন্তু অনেক ভালো অনেক কথা জগতের লোকের জন্য অনেক কথা বলেছেন।
তিনি এ কথাও বলেছেন, ছোটবেলা আমরা পড়েছি। তিনি বলেছেন যে তুমি যদি মন্দ হও আমি ভালো হইব না কেন, তুমি যদি ভয়ঙ্কর কাজ করো তাহলে আমি ওই উদাহরণটা দেখে আমি কেন বাজে কাজ করব। তুমি ভালো কাজ করবে না বলে আমি করব না তা তো হতে পারে না। কিন্তু এই জগতের লোক যারা এই মায়ার প্রভাবে প্রভাবিত, তারা ভগবত ভজন তো দূরের কথা, তারা এই জগতের যে মোরালিটি স্বভাব চরিত্র সততা এইগুলোই বজায় রাখতে পারে না। প্রথমে এগুলোর কথা চিন্তা করতে হয়, তারপরে আস্তে আস্তে যখন চেতনা বাড়তে থাকে, চেতনা মানে তার বিচার শক্তি ক্ষমতা। মানুষকে মানুষ বলা হয় কী জন্য, মানুষকে মানুষ বলা হয় এই জন্য মানুষের হুঁশ আছে, হুঁশ মানে চেতনা। যদি মানুষের চেতনা না থাকে তাহলে শ্রীমৎ ভাগবতী মহাপুরাণ তাকে বলে পশু, ভাগবতী মহাপুরাণ তাকে বলে দ্বিপদে চতুষ্পদ, মানে দেখতে দুটো হাত দুটো পা দুটো চোখ দুটো কান আছে, কিন্তু ভাগবতী মহাপুরাণ বলছেন একে বলা হয় দ্বিপদে চতুষ্পদ, অর্থাৎ দুটো পা দেখা যাচ্ছে কিন্তু এর চতুষ্পদ প্রাণী, অর্থাৎ এরা পশু। এটা খালি ভাগবতী মহাপুরাণ বলেননি, অনেক অনেক শাস্ত্রে এ ধরনের বর্ণনা আছে। বদ্ধজীবকে সাবধান করবার জন্য গুরু বৈষ্ণব ঋষি মণি তারা অনেক গালাগাল দিয়েছেন, দিয়ে তাদেরকে সংশোধন করার চেষ্টা করছেন। তারা বলছেন এই দেহটা তোমার ভোগের জন্য নয়, তোমাকে যে দেহটা ভগবান দিয়েছেন এত সুন্দর দেহটা, এটা খাবো দাবো নরকে যাবো এই জন্য দেওয়া হয়নি, জেনে রেখো এই দেহটা দেয়া হয়েছে তোমাকে হরিভজনের জন্য। আমাদের কি অন্য কোনো কর্তব্য নাই, কাজকর্ম নাই? বলে হ্যাঁ আছে, তোমাদের অনেক কাজকর্ম আছে আমি তো জানি, কিন্তু সেই সমস্ত কাজকর্মগুলো পিণ্ডি চটকে যাবে যদি হরিভজন না করো। অর্থাৎ আমার বক্তব্য হলো হরিভজন করতেই হবে, তার সঙ্গে অন্য অন্য কর্তব্যগুলো করা যাবে। হরিভজন বাদ দিয়ে অন্য কোনো কর্তব্য করার কথা এটা গ্যাঁজাখুরি কথা, এটা হয় না। যদি কেউ জিজ্ঞাসা করে মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ কর্তব্য কি, সর্বশ্রেষ্ঠ না আমি বলবো মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য কি, মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য কি, মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য হলো হরিভজন, তাহলে অন্য অন্য ক্রিয়াকর্ম বলে এমনিই হবে। তুমি যখন হরিভজন করবে তখন দেখবে অন্য অন্য চেতনা, তোমার চেতনা এমনই উন্মেষ হবে, একই সঙ্গে তুমি অনেক কাজ তুমি করতে পারবে, তোমার এমন বিচার শক্তি আসবে, এত ক্ষমতা আসবে চিন্তা শক্তি, একই সঙ্গে অনেক কাজ করতে পারবে। হ্যাঁ, একটা সাধু তাই করে, ভগবানের নাম করছেন তার সঙ্গে অনেক কিছু লেখালেখি করছেন, অন্য কাউকে সমস্ত পরিচালনা করছে, হরিকথা বল সব কিছু হয়, অথচ ভগবানের চিন্তাটা ছাড়ে না। এটা একটা সুন্দর উদাহরণের মাধ্যমে বলা যায় একই সঙ্গে এতগুলো কাজ করা সম্ভব। বলে হ্যাঁ করে, আমরা গুরু বৈষ্ণবের কাছে দেখেছি, আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ তিনি একই সঙ্গে চার পাঁচজন ব্যক্তিকে চারটে পাঁচটা গ্রন্থের ডিকটেশন দিচ্ছেন, অর্থাৎ বলে যাচ্ছেন। একজন লিখছেন গৌড়ীয় পত্রিকার আর্টিকেল লিখছেন, আপনি কতদূর লিখেছেন লিখুন, এরপর উনি লিখতে লিখতে আরেকজনকে বলছেন আপনার গ্রন্থ কতদূর লেখা হলো এবার লিখুন, এরকমভাবে তিন চারজনকে একই সঙ্গে ডিকটেশন দিচ্ছেন একটা মানুষ, অথচ মালাও চলছে হাতে। এটা আপনারা স্বপ্নে ভাবতে পারবেন না। যাই হোক, আমি এখন জড়জগতের একটা উদাহরণ দিলে, আমি যদি জড়জগতের একটা উদাহরণ দিই হয়তো একটু বুঝতে পারেন। আমাদের পল্লীগ্রামের কোনো একটা মা, তিনি কি করছেন, হরিনাম করেন,
অন্তঃকরণে সবসময় হরিনাম তার ভক্তি আছে, তিনি গুরুকৃপা পেয়েছেন, কিন্তু সব কিছু দেখাশোনা করতে হবে, সংসারের কাজ। বাচ্চাটাকে কোলে নিয়েছেন, বাচ্চাটা কাঁদছে, তাকে দুধ পান করাচ্ছেন, এদিকে হাতেতে মুড়ি ভাজছেন, মুড়ি ভাজছেন, আর মুখে তো ভেতরে ভেতরে নাম চলছে। তার সঙ্গে আবার গয়লা এসছে, গয়লা মানে দুধের লোক। গত মাসে কতটা দুধ নেওয়া হয়েছিল তার হিসাবটা তিনি করছেন, বলছেন করছেন। একইভাবে তিনি দেখা যায় অনেক সময় আমান্য সবজি কাটছেন, আমান্য করছেন, বাচ্চাটাকে দুধ দিচ্ছেন, দুধের হিসাব করছেন, ভেতরে কিন্তু নাম চলছে। ঠিক যেমনভাবে একই সঙ্গে তিনটে চারটে কাজ করবার সঙ্গে সঙ্গে সেই মা অত্যন্ত সাবধান রয়েছেন, যেন আমার হাতটা বঁটিতে কেটে না যায়, বোঝা গেল। একই সঙ্গে তিনি তিনটে চারটে কর্ম হয়তো করছেন, কিন্তু তিনি কিন্তু অত্যন্ত সতর্ক রয়েছেন যে আমার হাতটা, আমি যে সবজি অমান্য করছি, যেন বঁটিতে কেটে না যায়। ঠিক সেরকম যেমন বঁটিতে আমার হাতটা কেটে না যায়, এই সাবধানতা যেমন আছে, তার সঙ্গে তিনটে চারটে কাজও তিনি করছেন, এটা যেমন সম্ভব হয়, সেরকম সাধুগুরু বৈষ্ণবেরও এই ধরনের ক্ষমতা আছে। তারা অন্তঃকরণে সবসময় হরিচিন্তন করতে পারেন, হরিনাম, তার সঙ্গে সঙ্গে বাইরের জগতে গ্রন্থ লিখছেন, কোনো কিছু কাউকে উপদেশ করছেন, অনেক কিছুই করেন, ভাবনা করছেন অন্য অন্য কিছু সেবার, এগুলো সম্ভব হয়। এখন আমি যে প্রশ্নটা উত্থাপন করেছিলাম, এই জড় মন বুদ্ধি এগুলো যদি হরিভজনে নাই লাগে, তাহলে কোন মন আমি পাব? বলো, কোনো মনকে নতুনভাবে কি কিনে আনতে হবে? বলো না। এই মনটা ভগবত ভজন যখন শুরু হয়, কোনো এক ঠগ জোচ্চোর সাধুর ভূমিকায় রয়েছে, তার কথা শুনতে গেলে কোটি জন্মেও তোমার কোনো মঙ্গলের রাস্তা খুলবে না, অর্থাৎ কোনো দিনই চঞ্চলতা দূর হবে না। আমি বলতে চাইছি, যার কপাল ভালো আছে, যে এই জন্মেতে ভাগ্যক্রমে কোনো এক বাস্তব সাধুকে দেখে ফেললো, বহু বহু ভাগ্যের ক্ষমেতে, ভাগ্যের ফলেতে কোনো সাধুর মুখে সেই বাস্তব সত্য কথা শুনে ফেললো, কারণ সাধুসঙ্গ কোনো পয়সা বলে হয় না, সাধুসঙ্গ লোক বলে হয় না, এটা কপালের জোরে হয়। কপালের যদি অত্যন্ত জোর থাকে তখন সাধুসঙ্গ হতে পারে। সেই জন্য শাস্ত্রে আমাদের নিষেধ করছেন, বলছে সৎসঙ্গ প্রাপ্যতে পুংভীর বহুভীর সুকৃতি পূর্ব সঞ্চিত, সৎসঙ্গ প্রাপ্যতে পুংভীর বহুভীর সুকৃতি পূর্ব সঞ্চিত। বলে এটা তো বুঝলাম, বলে বুঝলেন কি, সত্যিকারের বুঝতে পারলেন, এটাকে সত্যিকারে বোঝা গেল কি না? সৎসঙ্গ খুব কপালগুণে পাওয়া যায়, এটা আপনাদের মানতে রাজি হন, রাজি হচ্ছেন না, কেন আপনাদের বিশ্বাস হয় না। এই চোখের সামনে এইসব লোকগুলো সাক্ষী আছে, এদের জিজ্ঞাসা করুন, সমস্ত বিশ্বেতে, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইটালি, সমস্ত দেশে এই অধমের কথা চলে বিভিন্ন ভাষায়, কিন্তু আমি তো যাই না তাদের দেশে। কেন যাই না? আমি ওই দেশে যাব না, তোদের ইচ্ছে হলে এদেশে আয়, তাহলে ওদের কপাল ভালো, ওরা আমাকে সাক্ষাৎ দেশে এলে, ভারতে এলে দেখতে পায়, কিন্তু এমনিতে ইন্টারনেট, ইউটিউব সব মাধ্যমে সারা পৃথিবীতে শোনে, তালা তারা যে সাহরিকতাটা শোনে, আর আপনারা যে এখানে চৈতন্য মহাপ্রভুর দেশেতে জন্মগ্রহণ করলেন, তাহলে তাদের কপালটা ভালো না আপনাদের কপালটা ভালো? আপনাদের কপালটা পোড়া কপাল, তাই জন্য এতকাল ধরে চৈতন্য মহাপ্রভুর বাস্তব কথা শুনতে পারেননি, অথচ এরা সংসার সব ত্যাগ করে চলে এলো কী করে? তাহলে আমি যে কথাটা বললাম সেটা প্রমাণ দেওয়ার জন্য এই কথাটা বললাম, অর্থাৎ সৎসঙ্গ প্রাপ্যতে পুংভীর বহুবীর সুকৃতি পূর্ব সঞ্চিত, বহু বহু জন্মের যদি সুকৃতি সঞ্চিত হয় তাহলে তার কপালেতে সাধুসঙ্গ হতে পারে। পয়সার বলে আমি বেশি করে প্রণামই দেবো, 2 লাখ টাকা দেবো, অথচ সাধু আসবে হরিকথা বলবে, সেটাকে সাধু বলে না। গরিব দুঃখী এরা পতিত, এদের এখানে কেউ যায় না,
একটু যা ঠিক আছে, এরকম পরিবেশে তো হরিকথা হয় না, কোনোদিনই আমি যাই না, ভগবানের ইচ্ছা। সেখানে বলছেন বশিষ্ঠ মুনির নাম শুনেছেন আপনারা, বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি অত্যন্ত দুঃখের সঙ্গে এই জগৎবাসীকে জানাচ্ছেন যে আহার নিদ্রা ভয়ে মৈথুনাঞ্চ সামান্যমেতত পশুভি নরাণাম জ্ঞান ও বিশেষ অধিক নরাণাম জ্ঞানী নহীনা পশুভি সমানা। গালাগালটা আমি দিইনি, গালাগালটা দিচ্ছেন বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি বলছেন, আরে মনুষ্য জগতে এই যে মনুষ্য দেহ ধারণ করে রয়েছে তাদের জন্য বলছেন, আরে তোরা যে ভূতের মতো জীবনযাপন করছিস ছাগল কুকুরের মতো। বশিষ্ঠ মুনি বলছেন, আহার খাওয়া দাওয়া নিদ্রা, আহার নিদ্রা ভয়ে মৈথুনাঞ্চ সামান্য মেতত পশুভি নরাণাম। আরে পশুর সঙ্গে মানুষের কোথায় পার্থক্য বলতো? পশুও খায় মানুষও খায়, পশুও ঘুমোয় মানুষও ঘুমোয়, পশুও সন্তানের জন্ম দেয় মানুষও জন্ম দেয়, আহার নিদ্রা ভয়ে ভয়ে পশুও পায় মানুষও পায়, তাহলে কোথায় মানুষের সঙ্গে পশুর পার্থক্য? এটা বশিষ্ঠ মুনি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছেন বাঁচাবার জন্য। তোরা একবারও ভাবলি না পশুর সঙ্গে তোদের কোনো পার্থক্য নেই, খালি একটা জায়গায় পার্থক্য আছে, সেটা হচ্ছে পশু ভালো মন্দ বিচার করতে পারে না আর মানুষ ভালো মন্দ ভাবতে পারে। এই আশীর্বাদটা ভগবানের থেকে এসছে। মানুষ জন্ম এই জন্য হয়েছে যে এই জন্মেতে এটা ভালো না, এটা করা উচিত না, এটা করলে ভালো, ন্যায় নীতি সমস্ত জলাঞ্জলি দিয়ে মানুষগুলো পশুর থেকেও নিচেতে নেমে যাচ্ছে, যেগুলো পশুও করতে পারে না এত নোংরা কাজ, সেগুলো মনুষ্য সমাজের মানুষগুলো নাকি করে থাকে। এই ধরনের একটা অবস্থা আমাদের সমাজের এসে গেছে। এখন বাঁচবার আর অন্য কোনো রাস্তা নাই, পৃথিবীতে হেন কোনো শক্তি নাই যে এই সমগ্র বিশ্বে যে আগুন জ্বলছে তার থেকে মানুষকে বাঁচাবে, কোনো পৃথিবীতে অন্য কোনো শক্তি নাই। স্বর্গের দেবদেবতারাও পারবেন না, কোনো পলিটিক্যাল লিডার তারাও পারবেন না, বিশ্বে এমন কোনো শক্তি নাই যে এই জগতে শান্তি নিয়ে আসবে, সুখ নিয়ে আসবে। প্রথম কথা হলো তারা শান্তির ব্যাখ্যাই জানে না, শান্তি কাকে বলে তারা ব্যাখ্যাই জানে না, সুখ কাকে বলে। তারা যদি জানতো সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, তাহলে তারা কেন এই রকম জীবনযাপন করছে? আবার অনেক সময় জড় কবি বলছেন, সুখেরে লাগিয়া এগর বাঁধিলু অনলে পুড়িয়া গেল। সুখের জন্য আমি ঘর বেঁধেছিলাম কিন্তু পরে দেখা গেল আগুনে জ্বলে যাচ্ছে। মানুষগুলো বোঝবার চেষ্টা করছে না সুখটা কোথায় আছে। তোমরা যে সুখের পেছনে দৌড়াচ্ছ, শান্তির পেছনে দৌড়াচ্ছ বলে মনে করছ, মনে করছি মানে মানে তোমাদের ক্রিয়াকর্ম কী জন্য? কেউ চাকরি করছে, কেউ চাষবাস করছে, কেউ ওকালতি করছে, কেউ ডাক্তারি করছে। আমার প্রশ্ন হলো, মানুষগুলো যে সকাল থেকে রাত পর্যন্ত গরু গাধার মতো খেটে যাচ্ছে তাদের কী কারণ? ওদের জিজ্ঞাসা করতো কী কারণে পরিশ্রম করছিস, যে কী কারণটা কী? বললো আমরা দুঃখটাকে দূর করব, সুখ পাব। সুখের জন্য তো করে, বিবাহ কী জন্য করে? সুখ হবে। আমার কথা বোঝা গেল? মানুষ তো দুঃখ পাবো বলে বিয়েটা করে না, বিবাহ করে কি দুঃখ পাওয়ার জন্য, টাকা রোজগার করে দুঃখ পাওয়ার জন্য? বলে সব কিছুর পেছনে যা কিছু ক্রিয়াকর্ম মানুষ করে, জগতের মানুষ, সব কিছুর পেছনে একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে দুঃখটাকে হাটিয়ে দেবো আর সুখটাকে নিয়ে আসবো। কিন্তু প্রহ্লাদ মহারাজ আমাদেরকে সাবধান করছেন অসুর বালকগুলোকে। প্রহ্লাদ মহারাজ অসুর বালকগুলোকে বলছেন, হে অসুর বালক তোমরা এত বোকা। অবশ্য প্রহ্লাদ মহারাজও অসুর কুলে জন্মেছেন কিন্তু তিনি অসুর না, বৈষ্ণব যে কোনো কুলে জন্ম হন, ঠাকুর হরিদাস যবন কুলে মুসলিম কুলেতে এসছেন কিন্তু আমরা দেখলাম যে তা তিনি হচ্ছে টপ মোস্ট, সবচেয়ে ওপরে তিনি। কাজেই বৈষ্ণব ধর্মে তো কোনো ছোটো বড়ো বিচার নাই, কিন্তু বাস্তবিক ভজন করলে তবে। প্রহ্লাদ মহারাজ সাবধান করছেন অসুর বালকগুলোকে, ওহে অসুর বালকগণ দেখো
সুখের পেছনে যে দৌড়াচ্ছ সেটা হচ্ছে আলেয়ার পেছনে দৌড়ানো। আলেয়া কাকে বলে? আমরা তো আলেয়া জানি না, আলেয়াও জানো না, তাহলে কী জানো তোমরা? বলে যখন গ্রীষ্মকালেতে কোনো পাকা রাস্তা দিয়ে দৌড় যা হাঁটবে বা গাড়ি চালাবে, তখন দেখবে গ্রীষ্মকালেতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দেখবে ওপরে অনেক দূরে মনে হচ্ছে জল দেখা যাচ্ছে, আসলে জল নয়, ওটা দূর থেকে যখন গাড়ি চালাতে দেখি ওপরে ওদিকে বৃষ্টি হয়েছে নাকি জল, কিন্তু ওটাকে বলে মরীচিকা, আলেয়া বলে। বিশেষ করে রাজস্থান আদি বিভিন্ন মরুভূমিতে আলেয়া অত্যন্ত বেশি, যেখানে তারা উটের পিঠে করে বা হেঁটে হেঁটে অনেক দূরে যান, অনেক অনেক দূর জায়গায় তাদের যেতে হয় হেঁটে হেঁটে, কোনো গাড়ি নাই, বালির উপর দিয়ে কী গাড়ি যাবে, হয় উটের উপর তো গরিব লোকের উট নাই, তারা হেঁটে হেঁটে যায়, যেতে যেতে তারা এত বড় পাগড়ি থাকে, কিন্তু রোদের মধ্যে যেতে যেতে তৃষ্ণা পেয়ে যায়, অত্যন্ত এত তৃষ্ণার্ত হয়ে যায় কি জলের সন্ধান তো পাও কিছু জল নিয়ে আসতে পারে, তারা যেতে যেতে খেয়াল করে ওই দিকে ওইখানে জল আছে দেখা যাচ্ছে জল, ওরা দৌড়ে গেল ওই জায়গা, গিরিয়ারে এখানে তো জল নেই, জলটা তো আরও দূরে দেখছি আরও দূরে যাচ্ছে, এটা কোনো তো জল নেই আরও দূরে, এরকমভাবে মরুভূমিতে বা জঙ্গলে যেখানে শুকনো জায়গা সেখানে অনেক হরিণ মারা যায়, জল তৃষ্ণায় ছুটতে থাকে, ওখানে জল আছে যত ছোটে তৃষ্ণা আরও বেড়ে যায়, এই করতে করতে সেখানে অনেক হরিণ মরে পড়ে থাকে, তারা জল পায়নি, এটাকে বলে আলেয়া, এটাকে বলা হয় মরীচিকা। এই মরীচিকা যারা জানেন তারা এই সংসারের সঙ্গে যদি মিলিয়ে দেখবার চেষ্টা করেন, একটু মিলিয়ে দেখবার চেষ্টা করেন, দেখবেন সত্যিই তাই মনে হয় যেন বিয়ে করলে আমি সুখী হব, সুখ তো হলো না, পরে মনে হলো ছেলে জন্মালে বোধহয় সুখী হব, তাও হলো না, ছেলের এবার বিয়ে দিলে বোধহয় সুখী হব, তাও হলো না, এরপরে ছেলের বোধহয় যদি একটা ছেলে হয় নাতি হয় বোধহয় সুখী হব, এইভাবে অনুসন্ধান করতে করতে তার মৃত্যু এসে গেল, সে ঘাটে চলে গেল, ঘাটের মরা ঘাটে চলে গেল। আমাদের মাস্টারমশাই ছোটোবেলায় রেগে গেলে গালাগাল দিতেন, দুষ্টামি করতে বাচ্চা ছেলেগুলো, সেখানে তিনি রেগে গিয়ে বলতেন মরা মরতে এসেছে। আমি একদিন বললাম মাস্টারমশাই মরা আবার কী মরতে হবে, চপ এক বকলেন, কেন এটা তিনি করেছেন রাগ করে বলছেন মরা মরতে এসে, সত্যিই তাই কথাগুলো এখন মিলিয়ে দেখি মরাগুলো মরে, মানে যারা জ্যান্ত বলে মনে করছেন তারা মরে পড়ে রয়েছেন, বাস্তবিক হরিভজন ছাড়া তাকে মৃত বলা হয়, তারা আবার মরে ঘাটে যায়, কথাটা আমি মিলিয়ে দিই, মাস্টারমশাই ছোটোবেলায় বলতেন এখন দিই কথাটা তো ঠিকই, এগুলো সব মরা, যারা হরিভজন করে না তাদেরকে বলা হয় জ্যান্ত ডেড বডি চলাফেরা, আর যারা হরিভজন করেন, আমাদের প্রভুপাদ বলতেন যে আমাদের গৌড়ীয় মঠের এক একজন তেজিয়ান সাধু, আমাদের গৌড়ীয় মঠের এক একজন তেজিয়ান সাধু, তারা জীবন্ত গৌড়ীয় মঠ, যেখানে চলন্ত গৌড়ীয় মোবাইল গৌড়ীয় মঠ, তারা যেখানে গিয়ে বসবে গৌড়ীয় মঠ সেখানে নেবে আসবে, আপনারা অনুভব করতে পারবেন, আর হচ্ছে সত্যিই তো তাই মনে হচ্ছে এখন গৌড়ীয় মঠে আমরা রয়েছি কথাটাই, প্রভুপাদের আশীর্বাদ, প্রভুপাদের কথা মিথ্যে নয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ, যে আমাদের গৌড়ীয় মঠের এক একজন তেজিয়ান সাধু তারা যেখানে যাবেন জেনে রাখবেন সেটা মোবাইল গৌড়ীয় মঠ, সেখানে গৌড়ীয় মঠ অবতীর্ণ হবেন আপনাদের কৃপা করবার জন্য। এখন আমাদের বক্তব্য হলো যেখানে সুখ নাই সেখানে সুখের অনুসন্ধান করা, তার পেছনে দৌড়ে দৌড়ে মৃত্যু পর্যন্ত নিজের জীবনকে উৎসর্গ করা, এটাকে বলে কি বলা হয়, আলেয়ার পেছনে দৌড়ানো, তাই কি না? এই ঘটনাগুলোর মাধ্যমে বোঝা গেল আলেয়ার পেছনে দৌড়ানো হচ্ছে আর কিছু নয়, কিন্তু হরিভজনটা আলেয়ার পেছনে দৌড়ানো নয়, হরিভজন করতে করতে যে যতটাই করলো পুরোটা পারলো না মরে গেল, তাতেও লাভ আছে, কারণ হরিভজন করতে করতে কেউ যদি সিদ্ধি লাভ না করে, যদি এই জন্মে মরে যায়,
তথাপি ভগবান প্রতিজ্ঞা করে বলছেন, তোমাদের মধ্যে যদি হরিভজন শুরু করে আর শেষ করতে না পারো, হরিভজন এমনই একটা বস্তু যেটা তোমরা এই জন্মে যদি না পারো, পরের জন্মে জন্মাবার পর যেখান থেকে তুমি হরিভজনটা ছেড়ে দিয়েছিলে, মৃত্যু হয়ে গেছিলো, সেখান থেকে আবার শুরু করবে। যেখানে তুমি হরিভজনটা ছেড়ে দিলে, পারলে না, মরে গেলে, বা তুমি হরিভজন ছেড়ে দিলে আর পাচ্ছ না, সেরকম অবস্থায় তিনি আবার হরিভজন শুরু করবে, আবার পরের জন্মে ভগবান সুযোগও দেবে। হরিভজন এমন একটা বস্তু, ব্যাংকের টাকা কোনো সময় আমার বিপদে পড়লে শেষ হয়ে যাবে, আমার ঘরে জমানো গয়নাগাটি এগুলোও বিপদে পড়লে, কেসকামারি হলে বা কোনো বিপদ হলে, রোগ ব্যাধি হলে সমস্ত চলে যেতে পারে। কিন্তু আমি যে আমার জীবনে যে সম্পত্তিটা গুরুদেবের প্রভুপাদের কৃপায়, গুরুবর্গের কৃপায় লাভ করেছি, আপনাদের এ জগতে কাউরই ক্ষমতা নেই আমার ভেতর থেকে সেই সম্পত্তিগুলোকে আপনি লুটে নেবেন। এটা আমি বলছি, কোনো অহংকারের কথা বলছি না, এটা বলছি আমার গুরুদেবের কথা। তিনি আমাকে বলতেন, বাবা, জীবনে এমন সব জীবনে এমন সম্পত্তি লাভ করার চেষ্টা করো যেটা কোনো ডাকাতে নিয়ে যেতে পারবে না, চোরে চুরি করতে পারবে না, কোনো বাটপার লম্পট, কোনো গুন্ডা, কোনো কেড়ে নিতে পারবে না, এরকম একটা সম্পত্তি তুমি জীবনে লাভ করার চেষ্টা করো। এর মাধ্যমে তিনি আমাকে ইঙ্গিত দিয়েছেন, জগতে যারা সাধুগুরু বৈষ্ণবের বেশেতে টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছেন, প্রতিষ্ঠা টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছেন, কামিনী কাঞ্চন সংগ্রহ করার জন্য ব্যস্ত হচ্ছেন, তুমি তার জন্য ব্যস্ত হয়ো না। তোমার কাছে জগতের সব লোক আসবে, তোমার কোথাও জায়গায় যেতে হবে না। যদি তুমি সত্যিকারের সাধু হতে পারো, ভজন করতে পারো, তাহলে এই চমৎকার তুমি দেখতে পাবে। তার কথাগুলো এখন সত্যি বলে বোধ হচ্ছে। তার আশীর্বাদ, মহাপুরুষের আশীর্বাদ, মহাজনের আশীর্বাদ কখনোই মিথ্যে হতে পারে না, হয় না। যার জন্য আপনাদেরকে এই কথাটা বলতে বাধ্য হলাম, যাতে আপনারা আপনাদের জীবনে একটা প্রেরণা পান। সত্যিই তো তাই, এরকম যখন জ্বলন্ত একটা উদাহরণ আমরা দেখছি, তাহলে আমরাও হরিভজন করলে, যতদূর পর্যন্তই করি, হয়তো পুরো করতে পারলাম না, পরের জন্মেতে আবার ভগবানের দায়িত্ব রয়েছে সেই জায়গা থেকে যেখানে শেষ করেছে আবার শুরু করার সুযোগ দেবে। তখন তাকে একটা এমন বংশেতে জন্ম দেবে, সেখানে সে জন্মগ্রহণ করে আবার সে ভজন করবার সুযোগ পাবে। আমি একটা উদাহরণ দিলে হয়তো আপনারা বুঝবেন, চৈতন্য মহাপ্রভু করুণাটা কীরকম আশ্চর্য, যেটা স্বপ্নেও ভাবা যায় না। তার কিঞ্চিত আমি উদাহরণ দেবো আপনাদের, বিস্তৃত গৌড়ীয় দর্শনের ব্যাখ্যা করলে বুঝবার মতো লোক সুদুর্লভ জগতে। তবে হ্যাঁ, বৃন্দাবনে, মায়াপুরে এইসব জায়গায় করতে হয়, যেখানে উপযুক্ত জায়গা সেখানে উপযুক্ত কথা আলোচনা করা প্রয়োজন। আসামেতে, আসাম বলে একটা জায়গা আছে, সেখানেতে এক স্বামী স্ত্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের কাছে হরিনাম গ্রহণ করেছিলেন, দীক্ষা গ্রহণ করেছিলেন, বড় কাতরভাবে কাঁদতে কাঁদতে, আমাদের বাঁচান আপনি। এবং তার আগে তাদের স্বভাব চরিত্র, আহার আদি শুদ্ধ হয় কি না, নাকি প্রাণী মেরে খায়, কারণ আমরা এত বড় বুদ্ধিমান যে আমরা পয়সা দিয়ে মরা কিনে খাই, এত বড় বুদ্ধিমান আমরা, আমরা বুদ্ধি বিরাট বুদ্ধিমান, আমরা বাজারে গিয়ে মরা কিনে নিয়ে আসি, এনে আমরা রান্না করে খাই। আর সেই দুনিয়ায় কেউ শুদ্ধ আহার করবে এটা ভাবাই যাচ্ছে না। কিন্তু শুদ্ধ আহার মানে হলো, আমি বলতে চাইছি, ভগবত প্রসাদ গ্রহণ করা। শুদ্ধ আহার কখনোই নিরামিষ আহার নয়, নিরামিষ খেলেই যে সে শুদ্ধ এলম কোনো কথা নেই। আমরা বলি প্রসাদ, যেটা ভগবানকে দিলে পরে ভগবান আমার ভক্তিতে গ্রহণ করতে পারেন, সেরকম ধরনের একটা বস্তু দেওয়া দরকার। আমি যদি রক্ত মাংস পুঁজ এগুলো নিয়ে এসে বাজার থেকে কিনে ভগবানকে বলি খাও, এটা তো খেতে পারবে না, ভগবান তো এসব খান না, কারণ ভগবান খান না, আমরাও খাই না। মনুষ্য জন্মেতে এগুলো খাওয়ার কথা কোনো জায়গায় নেই, মনুসংহিতা কোনো জায়গায় নিষেধ করা আছে, বলে এগুলো মানুষের খাওয়া নয়, কিন্তু মানুষগুলো খাচ্ছে, বলে কী করবো। ওই জন্য যে কোনো রাজ্যে যে কোনো ভজনের কথা
যে কোনো ভজন মানে যোগ জ্ঞান, যোগ পথে জ্ঞান, জ্ঞান মার্গের পথে, যোগের পথে, ভক্তি পথে, সব পথেই আহারকে শুদ্ধি করার কথা বলা হয়েছে। পরে আমি ঘটনাটার কথা আসছি, আসামের ঘটনাটার কথা। আমাদের ভজনের মূল কথা আগে, প্রথমে প্রিলিমিনারি কথা, যেটাকে বলে, যেটা কেন বাচ্চাগুলো জন্ম হলে তাদের কেজি ওয়ানে পাঠায়, কেজি ওয়ানের আগে কিন্ডার গার্ডেন, একেবারে বাচ্চা জন্মেছে চার বছর বয়স, ওকে পাঠিয়ে দিল স্কুলে, ও খেলা করতে করতে লজেন খেতে খেতে শিখছে, দেখাচ্ছে, এটা বলে কিন্ডার গার্ডেন। তারপর কেজি ওয়ান কেজি টু ওঠে, তারপরে জেনারেল স্কুলে তাদেরকে নেওয়া হয়। এটাকে বলে একান্ত সামান্য জিনিস, এটা কোনো কঠিন কথা নয়। সেখানে আমরা দেখছি যে আহার শুদ্ধিয়াত মনঃশুদ্ধি। শিক্ষিত লোকরা এই কথাটা একটু বুঝবার চেষ্টা করবেন নিশ্চয়ই। আহার শুদ্ধি না হলে কখনো মনঃশুদ্ধি হয় না। কেউ যদি বলেন আমি আহার শুদ্ধি করব না, মনঃশুদ্ধি করে নেব, সেটা হয় না। আবার অনেকে বললেন মহারাজ উনি আহার শুদ্ধি করেন, উনি নিরামিষ খান জানেন। আমি বললাম আমি এ ধরনের সস্তা কথা বলতে বসি নাই, আমি এ ধরনের সস্তা কথা বলবার জন্য বসি নাই। উনি নিরামিষ খান কি আমিষ খান যেসব কথা আমি জানতে চাই না। আমার কথা হলো তিনি আহার শুদ্ধি করেন কি না, অর্থাৎ তিনি মহাপ্রসাদ গ্রহণ করেন কি না, আর আহার খালি এই মুখ দিয়ে আহার হয়, এই কথা তো আপনাদের কাছে প্রথম শুনলাম আমি। আহার তো সমস্ত ইন্দ্রিয় দিয়ে হয় বলে, তাই নাকি? আমরা তো জানি এই মুখ দিয়ে আহার হয়, মন না, আহার সমস্ত ইন্দ্রিয় দিয়ে হয়। এই চোখ দিয়ে, এই চোখ দিয়ে নোংরা বস্তুগুলোকে দেখে মানুষ, এই কান দিয়ে নোংরা বস্তুগুলোকে শোনে মানুষ, এ নাক দিয়ে সমস্ত নোংরা গন্ধগুলোকে সে নেয়, এই জিহ্বা দিয়ে দুর্গন্ধ দূষিত বস্তু এগুলোকে খায় চিবিয়ে চিবিয়ে বাঘসিংহের মতো। তাদের প্রত্যেকটা ইন্দ্রিয় দিয়ে একটা আহার করে। এই যে চামড়াটা, এটা দিয়েও আহার করে। কি কোনো ব্যক্তি গরম সহ্য করতে পারে না, একটু ঠান্ডায় থাকবে, এই যে ঠান্ডা ওয়েদার বাতাবরণ, এটা আহার করছে এই চামড়ার মাধ্যমে। কোনো স্ত্রী পুরুষ সঙ্গ করছে, এটা চামড়া এই সঙ্গ করছে। এর দ্বারা দেখা যায় প্রত্যেকটা ইন্দ্রিয় বিচার করে দেখবেন, এগুলো প্রত্যেকটা ইন্দ্রিয় নিজ নিজ আহার করে। সেই আহারগুলো, মনের আহার হলো জড়জগতের নোংরা চিন্তাধারাগুলো, এগুলো আহার করছে। এই ধারা, এইভাবে তারা প্রত্যেকটা ইন্দ্রিয়কে নোংরা আহারেতে ব্যস্ত রেখেছে। কিন্তু আমি আহার শুদ্ধিয়াত মনঃশুদ্ধি এই কথার মানে আমি খালি এই কথা বলিনি আপনাদেরকে নিরামিষ খেতে হবে। আমি তো মহাপ্রসাদ খাওয়ার কথা বলেছি, তার সঙ্গে আহার শুদ্ধিয়াত মনঃশুদ্ধি বলতে আমি আরও অনেক গভীর মানে বলতে চেয়েছি। আপনারা বোকা বলে আমার কথাটা বুঝতে পারেননি। আমি এতটা সস্তা কথা বলি নাই। আমি বলতে চাইছি তোমার এই চোখটা দিয়ে তুমি ভগবত দর্শন করো, ভগবানের বিগ্রহ, গৌরী মঠে যাও, ভগবানকে দেখো, ভগবানকে দেখো মানে কৃষ্ণমূর্তি দেখো, গৌরাঙ্গ মূর্তি দেখো, গৌর নিত্যানন্দ এগুলো দেখো, তামসিক সম্পন্ন যে বিগ্রহগুলো আছেন সেগুলোকে আমি গালাগাল দিই না কোনো দিনই। আমি তাদেরকে কোনোদিন অপমান করি না, আমি কালীকে গালাগাল দিয়ে তা নয়। তিনি দুর্গা রূপে আমার তো মা তিনি। আমি শঙ্করকে বাবা বলি আর দেবীকে বলি মা, তোমরা আমার মা বাবা, কে আমি গালাগাল দিই না। কিন্তু এ কথা সত্য কথা যে কালীর রূপটা, এই যে কালী রূপ এটা হচ্ছে তমগুণী, আর দুর্গা রূপটা কি রাজসিক রূপ। কিন্তু চণ্ডীপাঠেতে বলা আছে আপনারা যে দুর্গা রূপটা দেখেন এটা আপনাদের কাছে হচ্ছে রাজসিক রূপ, কিন্তু আমার কাছে ওটা হচ্ছে সাত্ত্বিক রূপ। বলে কী করে হলো? বলছে একই পোড়ামাতলা, নবদ্বীপে পোড়ামাতলা আছে, এটার নামটা পোড়ামাতলা লোকে বলে, আসলে নাম হলো পৌড়ামা, পৌড়া প্রবীণা, প্রবীণা পৌড়া মানে প্রবীণা, প্রবীণামা অর্থাৎ তিনি অনেক জ্ঞানদায়িনী। তিনি সাত্ত্বিক রূপে বৈষ্ণবদের কৃপা করেন যোগমায়া। আমি যাকে আপনারা দুর্গা দেখেন তাকে আমি কাত্যায়নী দেখি, যারা আপনাকে মহামায়া দেখেন আমি যোগমায়া দেখি, এই পার্থক্য। একই বিগ্রহ আপনার কাছে ওই রূপে আপনাকে দেখা দেয়, আমার কাছে অন্য রূপে দেখা দেয়।
কাজে আমি দেবদেবতাকে গালাগাল দেবো এরকম বুদ্ধি আমার নাই। কারণ শাস্ত্রে নিষেধ আছে যে তুমি কৃষ্ণ ভজন করো তো অতি উত্তম। কেন? কৃষ্ণ ভজনের ওপর তো কিছু নাই, অনন্ত ব্রহ্মাণ্ডে কোনো দেবদেবতা তার চরণে ধুলা পায় না। শঙ্কর ব্রহ্মা আদি কৃষ্ণের চরণে ধুলা পাওয়ার জন্য তারা দিনরাত ক্রন্দন করে কাঁদে। কালে কৃষ্ণের ভজন তো অত্যন্ত দুর্লভ। আমাকে গুরুপাদ পদ্ম শিখিয়ে দিয়েছেন যা বাবা যা বলছেন যে এতে ব্রহ্ম রুদ্রাদ্যা নাবজ্ঞায়া কদাচন। তার আগে বলছেন হরিরেব সদারাধ্য সর্বদেবেশ্বরেশ্বর। কি বলছে? হরিরেব হরিরেব সদারাধ্য সদারাধ্য হরিরেব সদারাধ্য সর্বদেবেশ্বরেশ্বর এতে ব্রহ্ম রুদ্রাদ্যা নাবজ্ঞায়া কদাচন। আমরা শাস্ত্র থেকে উপদেশ পাচ্ছি পরদেবতা পরাত্পর অখিলেশ্বর অখিল অনন্ত ব্রহ্মাণ্ডের নাথ কৃষ্ণ হচ্ছে সর্বারাধ্য, এটা কোনো ভুল নেই। তা বলে তোমাকে বলা হয়নি কোন দেবদেবতাকে অপমান করতে থাকো। সেই জন্য বলছেন হরিরেব সদারাধ্য সর্বদেবেশ্বরেশ্বর। কিন্তু এতে ব্রহ্ম রুদ্রাদ্যা নাবজ্ঞায়া কদাচন। ব্রহ্মা রুদ্র শঙ্কর এদেরকে অপমান করবে না, এদের অপমান করা বলা হয়নি, এরা ভগবান থেকেই তো এসছে, গালাগাল দিও না এদেরকে, এ আছে এরা থাক। জড়জগতের তমগুণী ব্যক্তি তমগুণের আরাধনা করবে, যিনি তমগুণে রয়েছেন মদ্য মাংস গ্যাঁজা তারা কি আরাধনা করবেন? কৃষ্ণের আরাধনা করবেন? কখনোই না, কালীর আরাধনা কর। আচ্ছা কর, তাই কর, তাও যদি ভালোভাবে করতি। যিনি লাভ পূজা প্রতিষ্ঠা চাইছেন মহিষাসুর, হ্যাঁ এ আমাদের মহিষাসুর বদের কাহিনী শুনলে বুঝবেন, সুরত রাজা দেবীকে পূজা করেছিলেন, পরে যখন জানতে পারলেন আরে সর্বনাশ আমি, যখন নারদজি বলছেন সুরত রাজা তোমার কোনো নিস্তার নেই তুমি যা করেছো, বলে কেন আমি কি করলাম? বলে অসংখ্য বলি দিচ্ছ তুমি দেবীর সাথে, তো আমি তো দেবীর জন্য, বলো যত বলি দিয়েছ তোমাকেও জন্মে জন্মে তারা কিন্তু কাটবে, খাড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পরের জন্মে তোমাকে রেডি হয়ে থাকো, যারা মাছ মাংস খাচ্ছ প্রত্যেককে কাটবে। এটা আমি বলছি না, শাস্ত্রের ব্যাখ্যা। মাংস কথাটার ব্যাখ্যা কি? মাংস খাদতি, মাং মাং মানে সংস্কৃত, যারা অ ক ক পড়েছে তারা মাং মানে আমাকে, আমাকে যারা খাচ্ছে আমিও তাদেরকে খাবো পরের জন্মে। বোঝা গেল কি বললাম? আর মনুসংহিতায় আমাদের যে পৃথিবী সৃষ্টির পরেতে প্রথম মানুষ সৃষ্টি হয়েছিল তার নাম হলো মনু মহারাজ, তিনি ব্রহ্মা থেকে এসেছিলেন, ব্রহ্মা থেকে প্রথম মানুষ হয়েছিল মনু এবং শতরূপা। মনু একটা গ্রন্থ লিখেছেন বিরাট, এত মোটা পাগল হয়ে যাবেন, ওতে মনুষ্য সমাজের কি করা উচিত কি করা সব লিখে দিয়েছেন। মনু মহারাজ বলছেন যারা মৎস্য আহার করে তারা সব আহার করে, মৎস্যভোজী সর্বভোজী, মৎস্যভোজীর কোনো ক্ষমা নাই, কারণ মৎস্যভোজী যিনি হবেন তিনি সর্বভোগ সব খান তিনি। কারণ কি? মৎস্য জলে থাকে, সেখানে যদি গরু মরে গিয়ে পচে চলে যায় মৎস্য ওটাকেও খাবে। এই জন্য মনু মহারাজ বলেছেন মৎস্যভোজী সর্বভোগ সব কিছু খান। আমি জানি কথাগুলো আপনাদের দুঃখ লাগছে, কিন্তু আমার সত্যি কথা বলতে হবে, আমি কিছু আপনাদের দু পয়সা পাওয়ার জন্য আপনাদের কাছে আসিনি, আপনাদেরকে বাঁচাবার জন্য এসছি, বুঝতে পারলে ভালো, নাহলে কপাল গেল আপনাদের। তাহলে দেখা গেল আমি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে সমস্ত দেবদেবতাগণ তাদেরকে অপমান করার কথা বলিনি, কিন্তু সাত্ত্বিক ব্যক্তিসম্পন্ন ব্যক্তি এগিয়ে এসো আরও এগিয়ে এসো, তোমরা অনেক সেখানে বলছেন আলোচনা প্রসঙ্গে সেখানে বলছেন যে হরিকে আরাধনার কথা তো অবশ্যই বলা হচ্ছে, কারণ পরম আরাধনা হলো হরি আরাধনা, কিন্তু অন্য অন্য দেবদেবকে তো অপমান করা হয়নি, যে যে অবস্থায় রয়েছেন তিনি সেই দেবতার পূজা করবেন, তামসিক অবস্থায় রয়েছে তো কী পূজা করবে সে।
কিন্তু যখন সে শুদ্ধ সাত্ত্বিক ভূমিকায় উন্নত হয় ভজন করতে করতে, তখন সে দেখতে পায় কৃষ্ণ ছাড়া আর ভজনীয় বস্তু আর কেউ নাই, কৃষ্ণই একমাত্র আরাধ্য। অনন্ত ব্রহ্মাণ্ডের জগতের প্রাণ হলো কৃষ্ণ। যে কথাটা বলতে গিয়ে চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু জানিয়েছেন পরিষ্কারভাবে যে আমাদের পরম বিজয়ত শ্রীকৃষ্ণ সংকীর্তনম, এর মাধ্যমে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হরিভজনের কথা আমাদের জানিয়েছেন। হরিভজন করতে হবে। চৈতন্য মহাপ্রভু কী কী অবদান দিয়েছেন, আমাদের কী করুণা করেছেন, করুণাটা কী সেটা আমি আপনাদের কাছে ধীরে ধীরে বলবার জন্যই প্রথমে আপনি একটা ক্ষেত্র প্রস্তুত করছি, একটা ব্যাকগ্রাউন্ড, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আমাদের ভাগবতী মহাপুরাণে একটা কথা আছে, সে কথাতে বলছেন দেখো তোমরা যদি হরিভজন করো তাহলে তোমাদের আর কোনো কর্তব্য থাকবে না। বলে আপনার কোনো কর্তব্য নেই? বলে হ্যাঁ আমার কর্তব্য আছে। আমার এখন কর্তব্য হলো এই জগতে যত বদ্ধজীব আছে যারা মরছে কষ্ট পাচ্ছে তাদেরকে উদ্ধার করবার জন্য আমাকে আচরণ করতে হবে, ভজন করতে হবে, এদেরকে বাঁচাতে হবে, এটা আমার কর্তব্য। এবং হরিভজন করলেই এই কর্তব্যটা হয়ে যাবে। আর অন্য অন্য কর্তব্য যেটা হলো আমার বৃদ্ধ মা বাবা যারা দেহ রেখেছেন তাদের প্রতি আমি যখন সংসার ত্যাগ করে চলে আসি আমার আর কোনো কর্তব্য অবশেষ থাকলো না। কেন? বলে আপনার তো বললেন বৃদ্ধ মা বাবা ছিল, থাকলেও আমি যদিও বৃদ্ধ মা বাবাকে ত্যাগ করে চলে এসেছিলাম তারপরে তারা মারা গেছেন, কিন্তু আমার কোনো কর্তব্য এর মধ্যে ছিল না, কারণ হরিভজন করলে পরে সমস্ত কর্তব্য হয়ে যায়। কাজে আমি হরিভজন করবার জন্য যদি করে থাকি তাহলে আমার পিতামাতার মঙ্গল হয়ে গেছে, এর মধ্যে কোনো ভুল নেই। বাকি কর্তব্যগুলো ভগবান বুঝে নেন। এটার খালি গল্প কথা নয়, এটা শাস্ত্রের প্রমাণ আছে। শাস্ত্রের প্রমাণে বলছেন যিনি হরিভজন করেন তার আর কোনো কর্তব্য থাকে না, এর একটা প্রমাণ দিতে হবে। কেন প্রমাণ না ছাড়া আমরা কী করে বিশ্বাস করব? কথাটা ঠিক। সেখানে প্রমাণটা সেখানে নারদজি মহারাজ বলছেন যে যথা তরর মূল নিষেচনে নতিপন্তি তৎকন্দ ভুজোপশাখা প্রাণোপহারস্য যথেন্দ্রিয়াণম তথৈব সর্ব অর্হননম অচ্যুতে যা। কে বলছেন? কে বলছেন? নারদজি মহারাজ বলছেন, ভক্তি জগতের বিরাট ঋষি ভগবানের নিজজন বলছেন, ভাগবতে বলছেন যেমন গাছের একটা বিস্তর গাছের গোড়াতে জল দিলে পরে, বোঝা গেল, কোনো একটা গাছের গোড়াতে যদি জল দেওয়া হয় সেই জলটা দিলে পরে গাছটা সব পুষ্টি হয়ে যায়, হয় কি না? গাছের একটা একটা পাতাতে আলাদা করে জল দেওয়ার দরকার পড়ে কি? দরকার পড়ে না, কারণ গাছের মূলেতেই জল দিতে হয়, সবাই জানে। কিন্তু সবাই জানলে কী হবে? তারা তো এই কথাটা জানে না যে সংসারের বৃক্ষ তার মূলে জল দিলে পরে সব, এটা তো আর বুঝলো না, ওই কথাটা এখন বুঝলো, আমি বোঝাবার পরে বুঝতে পারলো কথা তো ঠিকই কথা। গাছের মূলেতে জল দিলে গাছ পায় এটা তো বুঝলে, কিন্তু সংসার বৃক্ষের মূলেতে জল দিলে যে সংসারটা, সংসার বৃক্ষের মূলেতে জল দিলে কাজ হয় এটা তো কই বুঝলো না। সংসার বৃক্ষের মূল মানে আমরা তো বুঝলাম না, সংসার বৃক্ষের মূল কী? বলছে সংসার বৃক্ষের মূল হলো হরি কৃষ্ণ, বোঝা গেল? সংসার বৃক্ষের মূল হলো, সংসার বৃক্ষের মূল হলো হরি, যার কাছ থেকে এই সংসার বৃক্ষ জন্ম নিয়েছে, অনন্ত ব্রহ্মাণ্ড জন্ম নিয়েছে, গ্রহ তারা সূর্য নক্ষত্র যা কিছু আছে সেগুলো সব হরি থেকে এসছে, এগুলো সংসারের সব জড়জগতের, এই সমস্তগুলো যেহেতু হরি থেকে এসছে কাজেই তার জাত থেকে আসে তাকে মূল বলা উচিত, তাই কি না? এটা মূল, হরি হচ্ছে সংসারের মূল পুরুষ। কেবল আমি বলছি না, গীতাতে ভগবানও বলেছেন। কি বলেছেন গীতাতে ভগবান? বলেছেন ঊর্ধ্বমূলম অধঃশাখম প্রাহুরব্যম, বলছেন এই জগতের গাছগুলো দেখতে পাবে তাদের যে শেকড় বাকড়গুলো মাটির তলায়, তাই কি না? মাটির তলায় তো, আর ওখানে আমরা দেখি জল দিই, কোনো বোকা এমন নেই
গাছের মাথায় পাতায় জল দিতে আরম্ভ করলো। আছে কি এমন কোনো মূর্খ আছে? বলো না তো, আমরা শুনেছি, আমরা জানি গাছের গোড়াতে জল দিয়ে সব পেয়ে যায়। এই উদাহরণটা মনে রাখতে হবে, গাছের গোড়াতে জল দিলে যেমন সমস্ত বৃক্ষ পুষ্ট হয়, আলাদা করে আর কোনো জায়গায় পরিশ্রম করে জল দেওয়ার দরকার পড়ে না। ঠিক সেই উদাহরণটা যদি আমি এখন আপনাদের কাছে তুলে ধরি, তাহলে বুঝবেন এই সংসার, সংসারের যে মূল হলো বিষ্ণু, ভগবান কৃষ্ণ, সেই সংসার উদ্রুম, সেই ভগবান থেকে অনন্ত বৃক্ষগুলো এই শাখা পোশাখা সংসারের হয়েছে। এখন সেই কৃষ্ণের চরণেতে যদি আমি ভক্তি করি, বোঝা গেল, সেই কৃষ্ণের চরণেতে যদি আমি ভক্তি করি, তাহলে কী হয়, কৃষ্ণ ভজনের ফলে আমার বাকি সমস্ত কর্তব্য যেটা আমার মনুষ্য জন্মের জন্য ছিল, আমি মানুষ, আমার মনুষ্য জন্ম হয়েছে, মনুষ্য জন্ম হওয়ার ফলেতে আমার সমাজের প্রতি কিছু কর্তব্য আছে, আছে কি না? সমাজে কর্তব্য নেই, সমাজের প্রতি আমার কিছু কর্তব্য আছে। আবার আমার যে পিতামাতা ছিল, আমার সংসারে পিতামাতা ছিল, আর তো কেউ ছিল না, এক ভাই ছিল, সেও চলে গেছেন, তার নিজের সংসার সে নিজে করেছেন, আর কেউই নেই। তাহলে আমার কর্তব্য ছিল পিতামাতাকে দেখা। এখন আমি যেহেতু, এখন যেহেতু আমি এই কর্তব্যগুলো, ছোটোখাটো কর্তব্যগুলো, তুচ্ছ কর্তব্য, এটাকে পূরণ করবার জন্য, সম্যক রূপে পালন করবার জন্য আমি যখন হরিভজন করেছি, তখন হরির ভজন করার ফলেতে আমার সমস্ত কর্তব্যগুলো এমনিতেই হয়ে গেছে। বোঝা গেল কী বললাম? ঠিক কেমনভাবে হলো? তেমন, যেমনভাবে বৃক্ষের মূলেতে জল দেওয়ার পরে বৃক্ষ সব হয়েছে, সেহেতু মনুষ্যজন্ম লাভ করার পর, মনুষ্যজন্ম লাভ করার পর মানুষের কিছু কর্তব্য থাকে। কী কী কর্তব্য থাকে মহারাজ? কর্তব্যগুলো আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলি, তাহলে আপনারা অনুভব করবেন। মানুষ, মনুষ্যজন্ম লাভ করার পর প্রথম কর্তব্য থাকে, তার ঋণ থাকে। ঋণ মানে, ঋণ মানে, ঋণ মানে বোঝে না, ব্যাংক থেকে ঋণ করে, সব করে, ঋণ মানে বোঝে না, এত বোকা লোক নাকি? হ্যাঁ, ঋণ করে। তাহলে ঋণ করেছি আমরা এই জগ, এই জগতে জন্মবার সঙ্গে সঙ্গে আমাদের কিছু ঋণ থাকে। কীরকম ঋণ, কার প্রতি? বলে দেব ঋণ, দেব ঋণ মানে দেবতাদের প্রতি ঋণ থাকে, পিতৃ ঋণ, পিতামাতার প্রতি ঋণ থাকে, আবার তারপরে ভূত ঋণ, পিতৃঋণ, দেব ঋণ, ঋষি ঋণ, ভূত ঋণ, এগুলো সব থাকে। কী এগুলো ব্যাখ্যা আমরা বুঝব। একটা হলো পিতৃঋণ, যেহেতু পিতা আমাকে জন্ম দিয়েছেন, পিতা যদি মানুষের মতো মানুষ হয় তাহলে সেই পিতাকে ফেলে দিলেও কিছু যায় আসে না, যদি অমানুষ হয় তাহলে। সেখানে বলছেন পিতৃঋণ মানে হলো আমাকে যে পিতা জন্ম দিয়েছেন, এবার আমি আস্তে আস্তে বড় হয়ে তাকে সেবা করে আমি যদি আবার কোনো পুত্র সন্তানের জন্ম দিই, তাহলে পিতৃঋণ থেকে মুক্তি হলাম। বোঝা গেল? এটা বলে পিতৃঋণ। ঋষি, ঋষিঋণ থেকে কী করে মুক্ত হব? বলছ এই যে সৃষ্টি হওয়ার পর থেকে ঋষিমুনিরা আমাদের যে জ্ঞানের উপদেশ করেছেন, বোঝা গেল, আমি সোজাভাবে বলছি, এত সোজাভাবে কোনো জায়গায় আলোচনা করি না। ঋষিরা আমাদের যে যত জ্ঞানের উপদেশ করেছেন, এই ঋষিগুলো, আমাদের ঋষিরা যে উপদেশ করেছেন, সেই ঋষিদের বাক্য পালন করবার জন্য আমার যে যে কিছু করা দরকার, ঋষির বাক্যগুলো মানতে হবে, তারা কি বলেছেন সে অসৎকর্ম পরিত্যাগ সব এগুলো পালন করতে হবে। এইভাবে ঋষিঋণ, আমি ঋষিদের লেখা, ঋষিদের বাক্য পালন করলে পরে ঋষিদের ঋণ থেকে আমি মুক্তি পাবো। বোঝা গেল? দেবঋণ থেকে কী করে মুক্তি পাবো? বলছে দেবতারা, যেমন ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত ব্রহ্মাণ্ডে, এই শুধু একটা পৃথিবী নয়, এরকম কোটি কোটি অনন্ত পৃথিবী অন্য অন্য জায়গায় রয়েছে। প্রত্যেক পৃথিবীতে শঙ্কর ভগবান রয়েছে, প্রত্যেক পৃথিবীতে ইন্দ্র রয়েছে, বরুণ রয়েছে। যেমন আমাদের মিনিস্টার লেভেলে, ইনি কি বলে, ইনি স্বরাষ্ট্রমন্ত্রী, ইনি কে বলে, ইনি হচ্ছেন মানে, ইনি হচ্ছেন কি বলে, পরিবহন মন্ত্রী, বিভিন্ন রকম মন্ত্রীর ক্যাবিনেট ভাগ করা আছে। ঠিক সেই রকম ইনি শিক্ষামন্ত্রী, ইনি খাদ্যমন্ত্রী,
ইনি অখাদ্যমন্ত্রী, এইসব বিভিন্ন ভাগ করা আছে। এই ভাগটা আবার আমাদের ওখানেও আছে। ভগবান প্রত্যেককে দায়িত্ব রেখে দিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের কাজ করবে, সঠিকভাবে কাজ করবে, আর এই যাদেরকে তোমরা পরিচালনা করতে পরিচালনা করবে, যেন এখানে জগতে যদি বৃষ্টি না হয়, ইন্দ্র বৃষ্টি দান করছেন, বৃষ্টি না হলে ফসল হবে না। তো সেখানে গীতাতে ভগবান বলছেন, দেখো যদিও আমি সমস্ত কিছুর মূলেতে আমি আছি, তথাপি আমাকে তো সবাই পায় না, জানতেই পারে না। আমি দেবদেবতাকে দায়িত্ব দিয়ে রেখেছি, তোমরা দেবদেবতাকে অপমান করো না, কিন্তু ভজন আমারই করা উচিত। ভগবান গীতাতে পরিষ্কার জানিয়ে রেখেছেন যে মদ যাজি মাং নমস্কুরু, আমাকে ভজন করো, আমাকে যাজন করো, আমাকে নমস্কার করো। ভগবান বলেছেন আমাকে ছাড়া অন্য কাউকে যে তুমি পুজো করতে যাইছ, লাভ হবে না তোমার কিছু। ভগবান এই জন্য পরিষ্কার জানাচ্ছেন যে যারা অন্য অন্য দেবদেবতার পূজা করতে চায় করে, তারা প্রকৃতপক্ষে আমারই পূজা করে, কিন্তু এরকমভাবে পুজো করে, এরকমভাবে পুজো করে না, সোজাসুজি ঘুরিয়ে। ভগবান বলছেন এরা অবিধিপূর্বকম, যারা অন্য অন্য দেবদেবতার পূজা করছে, তেওপি যেওপি, যারা অন্য অন্য দেবদেবতার পূজা করছেন, আরাধনা করছেন, তারা কিন্তু বাস্তবিক আমারই আরাধক। কেন, তার জায়গা কোথায়? আমার মধ্যেই তো রয়েছে দেবদেবতা সব, তো আমার অনন্ত ব্রহ্মাণ্ড আমার মধ্যে রয়েছে। বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে, এখন ভগবান ওই জন্য বলছেন এই দেবদেবতারা তোমাদেরকে অনেক কিছু দিচ্ছে, অবশ্য আমারই দায়িত্ব। বাতাস বইছে, বায়ু দিচ্ছে কে? বলে বায়ু দিচ্ছে পবন দেবতা, পবন দেবতা তো দিচ্ছে, কিন্তু কার শক্তিতে দিচ্ছে? ভগবানের শক্তিতে দিচ্ছে। সেই জন্য সবই ভগবান করেন, কিন্তু নামগুলো হয় দেবদেবতার, মানুষের এগুলো নামগুলো হয়। এখন দেবতাদের ঋণ কী করে যাবে মহারাজ? বলে দেবতাদের ঋণ যেতে হলে তোমরা যে যাগযজ্ঞগুলো করো, যাগযজ্ঞে স্বাহা ইন্দ্র, ওম ইন্দ্রায় স্বাহা, ওম বরুণায় স্বাহা, ওম, হ্যাঁ, এইভাবে যে যজ্ঞ করা হয়, যজ্ঞতে যে ঘিগুলো উপহার দেওয়া হয়, এক একটা ঘি দেওয়া হয়, বোঝা গেল না, কাঠ দেওয়া হয়, বেলপাতা দিয়েগুলো উপহার দেওয়া হয়, ইন্দ্রায় স্বাহা, বরুণায় স্বাহা, হ্যাঁ, এইভাবে যে বলা, হ্যাঁ, এইভাবে যে দেওয়া হয়, তোমরা এই যজ্ঞটা যখন ঘি দাও, আসল ঘি, চর্বি দিও না, এই আসল ঘি যখন দেবে, দেশি ঘি, তখন সেই ঘিটা দেবতারা খাবে, দেবতারা চলে যায়। কে চলে যায়, কী করে যায়? বলে অগ্নি নিয়ে যায়, অগ্নিতে দেওয়া হয়, অগ্নি এবার সেই যার যার খাওয়াগুলো দিয়ে দেয়, ইন্দ্রকে ইন্দ্র আহার। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে আমাদের উপদেশ করছেন যে তোমরা কাজ করবে, এই দেবদেবতাদের তোমাদের যা যা তোমাদেরকে দিচ্ছে, তোমরাও তাদেরকে দিও কিছু, তা না তারা তোমরাও দেবে, তারাও দেবে, এইভাবে পরস্পর দান প্রতিদান, এই করতে করতে তোমরা দেবতাদের ঋণ থেকে তোমরা ছুটি পাবে। আচ্ছা, ভূতঋণ থেকে কী করে পার পাবো? বলে ভূতঋণ মানে তুমি যে মনুষ্য জন্ম লাভ করেছো, আর অন্য অন্য কুকুর বেড়াল, এরা তো রোজগার করতে যায় না, রোজগার করে কি? এদেরকে আমাদেরই যে রুটি ফুটি হয় ওটা একটু দিয়ে খায় ওরা, তাই কি না? তাহলে যে সমস্ত বেড়াল কুকুর এইসব আছে, অন্য অন্য পিঁপড়ে, পিঁপড়ে কেউ কিছু পড়ে থাকে, কিছু পায়, এইভাবে অন্য অন্য প্রাণীগুলোকে একটু তাদেরকে তাদেরকে কিছু দেওয়া, দিলে কি হয়, তাহলে তারা তোমার সেই যে ভূতঋণ থেকে পাবে। কারণ মানুষের দৈনন্দিন ক্রিয়াকর্মেতে অনেক প্রাণী মারা যায়, মারা যায় না? যেমন কোনো বাটনা বাটছে, ও জানে না একটা সূক্ষ্ম পোকা ওখানে ছিল, মরে গেল। কেউ যখন উনুনে আগুন দিচ্ছে ঘুঁটার সঙ্গে, ঘুঁটের মধ্যে কোনো পোকা ছিল কিন্তু মরে গেল, কেউ তো জানে না, ঘুঁটেটাকে আগুনে দিচ্ছে, ওর সঙ্গে একটা পোকা ছিল, মরে গেল আগুনে। এই সমস্ত ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছে, কত পিঁপড়ে মরে গেল। তো এই যে দৈনন্দিন জীবনে আমাদের অনেক প্রাণী পোকামাকড় সব মারা যায়, এই মারা যাওয়ার ফলে যে আমাদের কিন্তু কিছু পাপ হয়, এই পাপ থেকে রেহাই পাওয়ার জন্য ভূতঋণ থেকে আমাদের কিছু ব্যবস্থা করা হয়েছে। সাংসারিক জীব কী করবে, তার কিছু কিছু যে দৈনন্দিন আহারের ব্যবস্থা করেছে, তার কিছু কিছু খাওয়ার পর গোমাতাকে দিতে হবে রুটি আগে, গোমাতাকে খাওয়ার পর দিলে হয় না, উচ্ছিষ্ট হয় না, তাহলে মহা মহা পাপ হয়। গোমাতাকে গোগ্রাস দিতে হয় সবার আগে, বোঝা গেল?
আর কুকুরকে দিতে হয় সবার শেষে, গোগ্রাস দিতে হয় গোমাতাকে খেতে দিতে সবচেয়ে আগে, নিজের খাবারও আগে, আর কুকুরকে দিতে হয় সবার শেষে। এইভাবে এই প্রাণীগুলো পিঁপড়ে পিঁপড়ের গর্তেতে কেউ কেউ একটু চিনি ফিনি ছড়িয়ে দিয়ে আসে, আটা চিনি এগুলো ছড়িয়ে দিয়ে আসে, ও খায়। এইভাবে ভূতগ্রাম সংসারী জীবের মাধ্যমে কিছু কিছু সাহায্য পায় যে প্রাণীগুলো মারা যায়। এইভাবে আমরা পিতৃঋণ, ঋষি ঋণ, দেব ঋণ, ভূত ঋণ সব থেকে আমরা আস্তে আস্তে রেহাই পাওয়ার জন্য আমরা ক্রিয়াকর্ম করি। আবার যদি সংসারেতে কোনো জায়গা থেকে হঠাৎ কোনো একটা অতিথি চলে আসে, অতিথি বোঝা গেল, অতিথি, হ্যাঁ, কোনো একটা অতিথি চলে আসে, আমাদের মনুসংহিতা বা বিভিন্ন জায়গায় বলা রয়েছে অতিথি হলো নারায়ণ স্বরূপ, অতিথিকে বলা হয় নারায়ণ স্বরূপ। কোনো গৃহেতে যদি অতিথি আসার পর অপমানিত হয়ে চলে যায়, জল পেল না, খেতে পেল না, বসতেও দিল না, তাহলে তা সর্বনাশ হয়, গৃহস্থের সমস্ত মঙ্গলগুলো নিয়ে যায়, আর এই যে অতিথি চলে গেল তার যে অমঙ্গলগুলো ছিল ওকে দিয়ে যায়। এগুলো নিয়ম আছে, এগুলো মনে রাখতে হবে। কিন্তু আমি অত কথা আপনাদের বললে আপনাদের মাথাটা পাকিয়ে যাবে, আমি যদি অত কথা আপনাদের বোঝাতে যাই অল্প সময় পারবেন না, তাহলে আমি একটা সোজা কথা আপনাদের বলে দিই, আপনারা সবাই কী করবেন, বাস্তবিক সংকীর্তন করবেন। এই জায়গায় বসে করতাল নিয়ে সারা দিনের মধ্যে যেমন ঘুমোবার সময় পান, খাবার সময় পান, বাথরুমে যাওয়ার সময় পান, বিভিন্ন সময় বার করে নিতে হয়, তাহলে এইটাও একটা সময় বার করে নেবেন গ্রামের সমস্ত লোক, যে আমরা যেমন মুসলিম ভাইরা কী বোঝে না বোঝে আমার দেখার দরকার নেই, তারা তাদের ব্যাপার, কিন্তু একটা জিনিস লক্ষ্য করি আমার খুব ভালো লাগে, তারা অন্তত কিছু বুঝুক না বুঝুক অন্তত গিয়ে এই সময় মতো গিয়ে একটুখানি আল্লাহ আকবর বলে, বলে তাদের ব্যাপার, কিন্তু আমাদের লোকগুলো এত কপল পোড়া সেটাও করে না, যে একটু যে যাই, এখানে একটা জায়গা আছে বসে একটু সবাই মিলে একটা সংকীর্তন করি, ও আমার সময় কই, আর তোমার সময় হবে, তুমি যখন যমরাজ আসবে, যমের দুধ যখন তোমাকে ঠ্যাঙে ধরে টানবে, তখন তোমার বললে হবে না আমার সময় নেই, বলবে কি? যখন যমের দূত আসবে, যখন যমের দূত আসবে এসে বলবে, যমের দূত এসে বলবে তো সময় হয়ে গেছে, চল শিগগির চল এক্ষুনি, বলো আমার একটু সময় নেই, একটু পড়ে যাবো, দেখ এক্ষুনি চল, নিচে ঘাত ধরে নিয়ে চলে যাবো, তাহলে সময় নেই ওই বাজে কথাটা আমাকে বলবে না, সময় সবার থাকবে, করতেই হবে। যমরাজ যেমন এলে পরে সময় নেই বললে চলে না, সেরকম তোমাদের হরিভজনে হরিকীর্তন করতে হবে এবং শুদ্ধভাবে মহাপ্রসাদ পেতে হবে। আমি বলে যাওয়ার পর যদি কোনো কেউ না মান্যতা না দেয়, না মানে, তা তার কপাল সে বুঝবে। আমি এবার যে ঘটনাটা আমি আসামের যে ঘটনাটা বলবার জন্য তৈরি হয়েছিলাম সেই ঘটনাটা এখন বলবো, সেটার মাধ্যমে বোঝা যাবে অনেক কথা। আসামের যে ঘটনাটা আমি বলতে চাইছি, দুটো ঘটনা বলবো, তার মাধ্যমে অনেক কথা বুঝে যাবে। আমি শাস্ত্রের যদি অনেক সংস্কৃত বলতে থাকি, অনেক গোপন তত্ত্ব, অনেক লোক বুঝবে না বলে এগুলো আমরা বুঝি না কিছু, তাই সহজভাবে বললেই ভালো, কেন আমি তো এখানে কোনো বাহাদুরি দেখাবার জন্য আসিনি। আমি এখানে আসার পর যদি কয়েকজন সাধারণ ব্যক্তি না বোঝে, তাহলে আমার এসে লাভটা কী হলো? সেই জন্য আমার চেষ্টা আমাকে করতে হবে আপনাদের যেন হৃদয়তে কিছু শিক্ষাটা প্রবেশ করে। আসামে যে ব্যক্তিটার কথা বলছি, যিনি প্রভুপাদের থেকে অত্যন্ত কাতরভাবে আমাদেরকে বাঁচান, আমরা অনেক দিন ধরে শুদ্ধ আচার আচরণ করছি, আমরা আমিষ খাই না, আপনি আমাদেরকে হরিনাম দিয়ে উদ্ধার করুন। প্রভুপাদ বলেন ঠিক আছে, একবার হরিনাম পেলেন, তার অনেক দিন পর তাদের আচরণ চরিত্র ভালো বলে প্রভুপাদ আবার দীক্ষা দিলেন, কেন দীক্ষা অত সহজে দেন না। সেখানে এবার তারা হরিভজন করতে আরম্ভ করলেন, আসামের দম্পতি স্বামী স্ত্রী খুবই ভালো ভজন করছেন এবং হরিকথাও শোনেন, কীর্তন করেন, সব কিছু। হঠাৎ কী হলো, স্বামীর অসৎসঙ্গ হয়ে গেল, সর্বনাশ। এত বড় একটা সাধুর সন্ধান পেলেন যে পৃথিবীতে এরকম সাধু পাওয়া যায় না, যার কাছ থেকে কান্নাকাটি করে হরিনাম এবং দীক্ষা গ্রহণ করলেন, কিন্তু তারপরে কী হলো, আবার অসৎসঙ্গ হয়ে গেল, সর্বনাশ। সেই গ্যাঁজাখোর মদখোর বেশ্যা সঙ্গ করে এই লোকের সঙ্গে হয়ে গেল, সর্বনাশ, তার সব শেষ। সে আবার হরিভজন ছেড়ে দিল, ছেড়ে দিয়ে অখাদ্য গোখাদ্য সব খাচ্ছে, মদ্য মাংস
স্ত্রী তো ঠাকুরের কাছে গুরুদেবের কাছে কাঁদেন, গুরুদেবের ফটো আছে, ভগবান চৈতন্য মহাপ্রভুর ফটো আছে, কাঁদেন যে আমার স্বামীটা এত ভালো ছিল তার সর্বনাশ হয়ে গেল, আমি এখন কি করি, আর হরিভজনে তো করছে না হরিভজন, সে মালা ফালা সমস্ত ঠাকুর ঘরে দিয়ে দিয়েছে, যা পারিস কর, ফেলে দিয়েছে। এবং ঠাকুর ঘরের স্ত্রী নিজের মালাটা করেন, নিজের যে মালাটা, আবার স্বামীর মালাটাও করেন স্বামীর নামেতে, স্বামী তো ব্যবিচার করছে, অত্যাচার করছে, হে ঠাকুর স্বামীর মালাটা আমি একটু কিছু করে দিই যদি কোনো দিন তার কিছু হয়। এইভাবে স্বামী আর ভজন করে না, অধঃপতিত হয়েছে, স্ত্রী আবার ভজন করেন আর ঠাকুর কাছে কাঁদেন আর প্রভুপাদের কাছে প্রার্থনা করেন, অন্তর্যামী প্রভুপাদ সবই দেখছেন, কিন্তু কিছু করার তো নাই, মানুষের উপর জোর জবরদস্তি চলে না, কাউকে জোর জবরদস্তি করা যায় না, ঘাট ধরে হরিভজন করানো যায় না, যার চেতনা আছে সেই হরিভজন করে, থাপ্পড় মেরে মেরে হরিভজন হয়, হরিভজন হয় না, যার চেতনা হয় যে হরিভজনই কর্তব্য সে হরিভজন করে। এখন স্বামী যা করছে করছে, স্ত্রী নিজের ভজন করেন, এমতো অবস্থায় সেই ব্যক্তি প্রায় 65-70 বছর বয়স, তার হঠাৎ মৃত্যুর দিন চলে এলো, তার মৃত্যু সামনে চলে এলো, শুধু সামনে এলো না, মৃত্যু সাক্ষাৎ এসে পড়ল, সে বিছানায় শুয়ে রয়েছে অসুস্থ অবস্থায়, দেখছে যমদূত চারজন এসছেন, এসে তাকে এবার দড়ি দিয়ে বাঁধবার চেষ্টা করছেন, মেরে মেরে নিয়ে যাবেন। যমদূত আসার পর সে যে মৃত্যু মুখে পড়ে রয়েছে, সে চোখ চেয়ে যেই যমদূতকে দেখেছেন তখন ভয়েতে একেবারে চিৎকার করে উঠেছেন, ভয়েতে চিৎকার করে উঠছে, কেন দেখবেন যারা শরীর ছাড়ে, শরীর ছাড়ার সময় অনেকে পেচ্ছা পায়খানা করে দেন, কেন হয়, কারণ যমদূতকে দেখে ভয়েতে পেচ্ছা পায়খানা করে দেয়, সহ্য করতে পারেন। সেই সময়তে যমদূতকে দেখে সে এত আতঙ্ক হয়ে গেছে, কিন্তু আতঙ্কের সময় তার নিজের পূর্বের গুরুদেবের কথা হঠাৎ মনে পড়ে গেল, এটাকে বলে প্রভুপাদের কৃপা, সদ্গুরুর কৃপা, যেহেতু স্ত্রী কাঁদছিল গুরুদেবের সামনে, আমার স্বামী মানছে না ওকে বাঁচান, এই জন্য মৃত্যুর সময় যখন যমদূত এসছে তখন চিৎকার, প্রভুপাদ বাঁচাও, চিৎকার করে উঠল হঠাৎ, যে গুরুদেবকে ভুলে গেছে, যে মদ্যমাংস খাচ্ছে অত্যাচার করছে, হঠাৎ তার মুখে আবার বেরিয়ে পড়ল, প্রভুপাদ বাঁচাও, যেই প্রভুপাদ বাঁচাও বলেছেন সঙ্গে সঙ্গে প্রভুপাদ গোলকধাম থেকে তার কাছে উপস্থিত হয়েছেন, যমদূতকে বললেন একে ধরো না, এখন ছেড়ে দাও, তাদের এই ক্ষমতা আছে, ভাগবত পড়লে পর এসব জানবেন। যমদূতরা চলে গেল, প্রভুপাদ তাকে ছাড়িয়ে দিলেন, ছাড়িয়ে দেওয়ার পরে তার চলে যাওয়া মৃত্যু কিন্তু চলে এসেছিল, প্রভুপাদ তার আয়ুটা বাড়িয়ে দিলেন, কেন তাকে উদ্ধার করতে হবে, তার আয়ুটাকে বাড়িয়ে দিলেন, যমদূতরা চলে গেল। সে এবার ঘেমে চুমে ঘাম বেরোচ্ছে, যে লোকটা বিছানায় শুয়ে রয়েছে সে লোক লাফিয়ে উঠেছে বিছানা থেকে, কেন আয়ু বেড়ে গেছে এখন, এবং স্ত্রীকে বলছে, ওগো আমার মালাটা কোথায়, ওগো আমার মালাটা কোথায়, নিয়ে আসো নিয়ে আসো শিগগিরি নিয়ে আস। স্ত্রী বলে, কী হলো রে বাবা, আমার মালাটা নিয়ে আসো শিগগিরি। বলে, আশ্চর্য কথা, আপনারা শুনলে বিশ্বাস করবেন না, সেই জায়গাটা আছে আসামে, সে পরিবারের লোকরা আছে। তখন থেকে ওই স্ত্রী তাকে তার হাতে মালাটা আবার দিল, সেই মালাটা শেষ জন্মের শেষ নিঃশ্বাস পর্যন্ত ওই মালাটা ছাড়েনি, বুঝে গেল কী বললাম। তাহলে ভগবত ভজন সদ্গুরুর এমনই কৃপা, আপনাকে মৃত্যু মুখ থেকে কেড়ে নিয়ে চলে আসবে, বুঝে গেল। আরেকটা ঘটনা বললে, তারা আপনারা আপনাদের দেহের প্রতি যে এত আকর্ষণ, সে আকর্ষণটা ত্যাগ করতে পারবেন কিছুটা, পুরো ত্যাগ করা সম্ভব না, কী করে করবেন। এক ব্যক্তি, তার একজন ব্রাহ্মণ বন্ধু ছিল, ব্রাহ্মণ বন্ধু বুঝে গেল, ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ বন্ধুতে আচরণ ছিল ভালো, ব্রাহ্মণ তার বন্ধু ছিল, আর এ হতো বৈশ্য, বৈশ্য মানে এই শূদ্র বৈশ্য ক্ষত্রিয় এগুলো আছে, তিনি অত্যন্ত গরিব, তার মেয়ের বিবাহ দেবেন, বিবাহ এসে গেছে কিন্তু টাকা পয়সা কিছু নাই, সেরকম বন্ধুর কাছে কাঁদছেন, তুই তো যজমানি করে অনেক টাকা পয়সা পাস, দয়া করে যদি আমাকে কিছু সাহায্য করিস, আমার মেয়েটার কন্যাদায় আছে, একটু কন্যাটাকে পার করি, পরে তোর টাকা আমি অবশ্যই দিয়ে দেবো, আমি তো টাকা মারবো না, তুই তো আমাকে চিনিস। বললো, হ্যাঁ তো চিনি, তা যাই হোক কষ্ট পড়ছি নে।
তখন সেই ধার করে ওই ব্রাহ্মণ বন্ধুর কাছে কিছু টাকা নিলেন। আজকের কথা বলছি না, এটা বলছি প্রায় 60 বছর আগেকার কথা। ধার করে কিছু টাকা দিলেন, ধার করে কিছু টাকা নিয়ে এবার কন্যা দায় কন্যার বিবাহের ব্যবস্থা করলেন। বোঝা গেল কি বললাম? ভালো করে বিবাহ ধুমধাম হয়ে গেল, গরিব লোক যতটা হয়। হওয়ার পরেতে এবং বন্ধুকে বলছেন তোকে আমি ঠিক সময় মতো দিয়ে দেবো বন্ধু, একটু অপেক্ষা কর, আমার তো এখন তো অভাব চলছে। আর ঠিক আছে দিস। বলতে বলতে বছর 2-3 মধ্যে টাকা দেওয়া হয়নি, টাকা দিয়ে গরিব লোক থেকে দেবে, সে মারা গেল। মৃত্যুর সময় সে আফসোস করলো, আমার বন্ধুর টাকাটা আমি দেবো বলেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম, আমি শপথ নিয়েছিলাম, কে ভগবান আমি পারলাম না টাকাটা দিতে। ছেলেকে কি আর বলবে, ছেলে তো সেরকম নয়। তো দেহ রাখলেন, দেহ রাখার পরেতে আসামের একটা বাস্তব ঘটনা। দেহ রাখার পরেতে বন্ধু বলছে যে আমার ও কথা দিল টাকাটা দেবে, টাকা তো দিয়ে দিল না, সব টাকা আমার মার হয়ে গেল। হায় হায়, আফসোস করছেন। তার বাড়িতে একটা কুকুর ছিল, বাইরে রাস্তার কুকুর, থাকে বারান্দায় খায় দায়। সেই কুকুরটা বাচ্চা দিয়েছে, বাচ্চার মধ্যে 2-4 বাচ্চা দিয়েছে। এখন রাত্রিবেলা সেই ছেলেকে স্বপ্নেতে বলছেন যে বাবা দেখ, আমি তোর বোনের বিয়ে দিয়েছিলাম, যে টাকাটা ধার নিয়েছিলাম, তুই তো সবই জানিস, আমি তো দিতে পারলাম না, তাই এখন আমাকে বাঁচা তুই। আমি তো ওই আমার বন্ধুর বাড়িতে কুত্তা জন্ম হয়েছি, দেখবি ওর বাড়িতে অনেকগুলো কুত্তা বাচ্চা জন্ম হয়েছে, তার মধ্যে একটা কুত্তার বাচ্চা আমি, আমার উদ্ধার হয়নি, আমি কুকুরের বাচ্চা রূপে ওর বাড়িতে জন্মেছি, এখন আমাকে বাঁচা, নাহলে আমি কী করে হবে, তুই যা টাকা কি যে কোনোভাবে বাঁচা আমাকে রোজগার করে। তখন সেই ছেলেটা ও বাবার এই স্বপ্নের কাহিনী শুনে অত্যন্ত দুঃখিত হলো এবং বহু পরিশ্রম করে অনেক চেষ্টা করে কোনো মতে অনেক দিন পরে টাকাটা দিতে পারলো, টাকাটা শোধ করে দিল। টাকাটা যখন শোধ করে দিল ওই বন্ধুকে, বন্ধু চোখের জল ফেলল এবং সেও জানে না কেন ছেলে বন্ধুকে বলে নাই এই কথাটা, গোপন কথাটা। স্বপ্নে এসে বাবা বলছে আমি কুকুর জন্ম লাভ হয়েছে, এই কথাটা বলেন নাই। খালি দেখা গেল এই কুকুর জন্ম যে তার হয়েছিল, এই টাকাটা শোধ দেওয়ার পর যখনই শোধ দিল, তার কয়েকদিনের মধ্যে একটা কুত্তার বাচ্চা মারা গেল। অর্থাৎ যে বাবা কুকুর রূপে জন্মগ্রহণ করেছিল, তার যে বন্ধন হয়েছিল সেটা কেটে গেল। মানুষটা খুব ভালো ছিল, মানুষটা খারাপ ছিল না, কিন্তু কপালগুণে টাকা দিতে পারে নাই। তাহলে বোঝা গেল কি বললাম, এই ধরনের ঘটনাটা আমি বাস্তবিক ঘটনা আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা মানুষ যে সংসারে রয়েছে, স্বামীর সঙ্গে স্ত্রী, স্ত্রীর সঙ্গে স্বামী, বাবার সঙ্গে ছেলে, মায়ের সঙ্গে ছেলে মেয়ে, এই সমস্ত যে সম্বন্ধগুলো, এগুলো তাহলে এই ঘটনাটা সরল ঘটনা, একটা সুন্দর ঘটনা। এই ঘটনার মাধ্যমে বোঝা গেল তাহলে মানুষের সম্বন্ধটা কিসের সম্বন্ধ, জড় শরীরের সম্বন্ধ, তাই কি না? ওই ছেলেটা যখন শুনল এই কুকুরের বাচ্চাটা আমার বাবা, ওই ঘরে তো নিয়ে গেল না, বলে এটা আমার বাবা, আমি একে যত্ন করি, করলো না তো, কেন এখন তো শরীরটা অন্য শরীর, অর্থাৎ বাবাটা যখন শরীররূপ ধারণ করে ছিল সেই শরীরের সঙ্গে তার সম্বন্ধ ছিল। সেরকম এই জগতে যত মানুষগুলো পোকার মতো কিলবিল করছে, যত মানুষ, এগুলোর সম্বন্ধে এই জগতের আপেক্ষিক সম্বন্ধ, অর্থাৎ এই সম্বন্ধ আপাতত রয়েছে, এগুলো শরীর ছড়ার পর এই সম্বন্ধটা থাকবে না, থাকবে কি? শরীর ছড়ার পর থাকবে কি ছেলে মেয়ের সঙ্গে সম্বন্ধ, না বাড়ির সঙ্গে, না ব্যাংকের টাকার সঙ্গে? থাকবে না, এগুলো সবই অনিত্য। কিন্তু সংসার ছেড়ে পালাবার কথা বলা হয়নি, সংসার ছেড়ে পালিয়ে যাওয়ার কথা বলা হয়নি, সংসার অনিত্য এই কথাটা বোঝো, বুঝে হরিভজন করো। এই কথাটাই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যেটা বলতে গিয়ে এত কথা বলবার আগেতে আমি কী কথা দিয়ে শুরু করেছিলাম,
আপনাদের মনে থাকার কথা। সেটা কি বলছেন, এই মনুষ্য সভ্যতার ইতিহাসে এই মনুষ্য সমাজ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারে নাই এ ধরনের একটা অমূল্য সম্পত্তি দান করুণাময় চৈতন্য মহাপ্রভুর করুণা আমাদের জগৎবাসীর উপর এসেছে, কিন্তু আমাদের কপাল এত পোড়া যে আমরা সেই করুণার বিন্দু বিসর্গ নিতে পাচ্ছি না। আমরা সেই করুণা যে গ্রহণ করব, গ্রহণ করে হরিভজন করব সেটা পারি না। সেই করুণা কি না, মহাপ্রভু প্রথমেই জানিয়েছেন, দেখো এই যে সংসারটা এটা হচ্ছে দাবাগ্নি। দাবাগ্নি বোঝেন, দাবাগ্নি বোঝেন, জঙ্গলেতে যখন গ্রীষ্মকালে বৃক্ষগুলো অত্যন্ত শুকনো হয়ে যায়, একটা বৃক্ষের সঙ্গে একটা বৃক্ষের যখন ঘর্ষণ লাগে তখন আগুন জ্বলে ওঠে, বুঝে গেল, জঙ্গলে এগুলো হয়, এটাকে বলে দাবাগ্নি। এই দাবাগ্নি এই সংসারে সবসময় দেখা যাচ্ছে, এই সংসারে সবসময় দাবাগ্নি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? সংসারে কোনো শান্তি নেই, সবসময় মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, পলিটিক্যাল লেভেলে সবসময় খুনো খুনি মারামারি হই হই চলছেই চলছে, সমস্ত সমাজের মধ্যে এক লোক অপরকে দেখতে পারে না, অসহ্য এইসব যন্ত্রণা চলছে। এমনকি ঘরের মধ্যেও ছেলেটা বউ নিয়ে চলে গেল, গরিব বাবা সারাদিন মানুষ করলো এত জীবন থেকে, এখন খাওয়াবে কোথায়, বাবাকে মাকে বুড়ো বাবা মাকে ফেলে রেখে বউকে নিয়ে চলে গেল। এইভাবে দেখা গেল কোনো সংসারে শাশুড়ির সঙ্গে বউয়ের ঝগড়া তো হচ্ছেই হচ্ছে, শান্তি নেই। এইভাবে দেখা যায়, সংসারে সবসময় শিক্ষাক্ষেত্রে গিয়ে দেখুন সেখানেও আন্দোলন চলছে। আমরা কখনো ভাবতে পারি না শিক্ষাক্ষেত্রে কিসের আন্দোলন, শিক্ষাক্ষেত্রে শিক্ষকরা হবেন আদর্শ শিক্ষক, আদর্শ ছাত্র, কিন্তু এখানে এই ঝগড়া মারামারি করাটাই এদের স্বভাব। ওই জন্য দুদিন আগে আমি হরিকথাতে আলোচনা করছিলাম, সেখানে বলছিলাম রাস্তার কুকুরগুলো, আমাদেরকে বলছে ওহে মানুষ তোমরা মানুষ কী করে হলে, হ্যাঁ আমরা কুকুর, আমরা আমাদের এলাকায় রুটির জন্য আমরা এক কুকুরের সঙ্গে এক মারামারি করি, ঘেউ ঘেউ করি, আমাদের রুটির জন্য লড়াই, অন্য কোনো তো লড়াই নয়, আমার এলাকায় আমি রুটি খাই তুই কেন এসছিস, ঘেউ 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 করে যাই, কিন্তু তোমরা তো আমাদের থেকেও অধম, তোমরা তো সবসময় ঘেউ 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 করছো, মারামারি করছো, কাটাকাটি করছো, তাহলে তোমরা আমরা যে কুকুর তার থেকেও তোমরা অনেক নিচুতে, কারণ আমরা রুটির জন্য লড়াই করি, তোমরা সব কিছুর জন্য লড়াই করছো, দিন রাত কোনো বিরাম নাই। তাহলে দেখা যাচ্ছে যে এখানে শান্তি বলে কোনো কিছু থাকতে পারে না, কারণ সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, এই কথাটা প্রহ্লাদ মহারাজের কথা উত্থাপন করেছিলাম কিন্তু ব্যাখ্যাটা করা হয়নি, সেটার ব্যাখ্যাটা এখন শুনে নিন। প্রহ্লাদ মহারাজ অসুর বালকগুলোকে বলছেন, হে অসুর বালকগণ তোমরা শোনো, আমি যেটা বলছি ভালো করে মন দিয়ে শোনো, সেটা কি বলছেন, সুখম ঐন্দ্রিয়কম দৈত্যাহা দেহ যোগেন দেহিনাম সর্বত্র লভ্যতে ইয়স্মা যথা দুঃখম অযত্নতাহা। প্রহ্লাদ মহারাজ বলছেন, হে অসুর বালকগণ অ্যাকচুয়ালি সুখম ঐন্দ্রিয়কম দৈত্যা, হে দৈত্যগণ যদি কপালে লেখা থাকে সুখ তাহলে সে সুখ পাবেই পাবে, কপালে যদি সুখ না লেখা থাকে তাহলে যতই ঠক ঠক করো মারামারি করো সুখ হবে না। চোখের সামনে দেখা, আমেরিকা থেকে পাস করা একটা হোমিওপ্যাথিক ডাক্তার আমাদের ধামেতেই রয়েছেন, ধামেতেই তিনি চিকিৎসা করতেন, আমেরিকা থেকে পাস করা, তিনি তার জীবনের রোজগারের সব অনেক টাকা সেই সব টাকাগুলো দিয়ে একটা সুন্দর বাড়ি করলেন, পাথর সেটিং টাইলস ফিটিং এত সুন্দর বাড়ি করলেন, অনেক কষ্ট করে দাঁড়িয়ে মিস্ত্রি যদি ভুল করে এই এটা ভাঙ এটা হয়নি আবার কর, এইবারে ভাঙলেন। আমরা যাতায়াতের পথে দেখতাম ডাক্তারবাবু বাড়ি বানাচ্ছেন, কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন বাড়ি যখন উদ্বোধন হবেন, উদ্বোধনের আগের দিন রাত্রিবেলা তিনি মারা গেলেন। তা আমি কথাটা শুনে মাথা হাত দিচ্ছি, আমি বলে বাহ কি সুন্দর তো, একটা মানুষ তার জীবনের সমস্ত রোজগার দিয়ে এরকম একটা বাড়ি বানালেন এত সুন্দর, আর বাড়ি বানাবার পরে দিয়ে যেদিন উদ্বোধন হবে গৃহপ্রবেশ তার আগের দিন মারা গেল। আমি বলে এটা তো বড়ো শিক্ষণীয় জিনিস, বড় আশ্চর্য, মানুষগুলো এত পাগল যে এই বিষয় আশয় গয়না গাঁটি নিয়ে মারামারি, শাশুড়ি
তার স্ত্রীকে গয়না দিয়েছেন, সেই স্ত্রী আবার তার যখন মেয়ের বিয়ে হবে তাকে বা বৌমা তাকে গয়না দিচ্ছেন। আমার কথা হলো গয়নাটা তো ভোগের বস্তু, ভোগের বস্তু না, গায়ে লাগাতে হয়, কিন্তু আমি তো দেখতে পাই এটা কোনো ভোগের বস্তু না, উৎপাতের বস্তু। কেন এই গয়নাটা তো কেউ খেয়ে ফেলছে না, খেয়ে ফেলছে কি, ওই আলমারিতেই রয়েছে, খালি হিসাব হচ্ছে। এখন যা দিনকাল পড়েছে গয়নাকাটি কেউ পড়তেই পারে না, পড়লেই কাটবে। তাহলে গয়নাটা খালি রয়েছে লকারে, কেউ কেউ আবার এত বোকা লকারে ভাড়া দিচ্ছে ব্যাংকে, তবু আমার গয়না থাক, গয়না লকারে ভাড়া, কিন্তু গয়নাটা কোনো কাজে লাগছে না, খালি হিসাব হচ্ছে। ওর শাশুড়ি দিয়েছে বৌমাকে, ও দিয়েছে ওকে, এই হাত থেকে হাত যাচ্ছে। কাজে জগতে এইরকমভাবে বাড়িটা তৈরি করেছেন বাবা, বাড়িটা তো আর খেয়ে নিলেন না, পরবর্তীকালে আবার কেউ নিল। এইভাবে প্রহ্লাদ মহারাজ বলছেন, সুখম ইন্দ্রিয়কম দৈত্যাহা দেহ যোগিন দেহিনাম সর্বত্র লভ্যতে ইয়স্মাৎ যথাদুঃখম অযত্নতাহা। যদি কপালে লেখা থাকে, প্রহ্লাদ মহারাজ বলছেন তুমি সুখ পাবেই পাবে, নিজে চোখে দেখা, এগুলো নিজে চোখে দেখা। কতগুলো কুকুর একটা ওষুধ কোম্পানির মালিকের বাড়িতে থাকে, তার সঙ্গে আমার পরিচয় ছিল আলিপুরে, তার হচ্ছে আলিপুরে বাড়ি, নিউ আলিপুর, তার ওষুধের কোম্পানি ছিল বেহালায় ইউনিয়ন ড্রাগ। সেই ওষুধের মালিক অনেক টাকার মালিক, কত টাকার মালিক আমি যা আমার হিসাব নেওয়ার দরকার নেই। তার বাড়িতে সাতটা কুকুর রয়েছে, সাত আটটা আলিপুরে, প্রত্যেক কুকুরের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে, আমার কথাটা বুঝতে হবে। প্রত্যেক কুকুরের জন্য, এটা হচ্ছে ইংল্যান্ডের কুকুর, এটা হচ্ছে স্পেনের কুকুর, স্পেন, এটা হচ্ছে অন্য দেশ থেকে এনেছে, অন্য অন্য বিভিন্ন দেশের কুকুর তার কাছে রয়েছে। প্রত্যেক কুকুরের জন্য আলাদা আলাদা ঘর, প্রত্যেক কুকুরের যে তাপমাত্রা সহ্য হয়, বোঝা গেল না, সেই তাপমাত্রা করেছে, আচ্ছা এসি রুম, বোঝা গেল। সেই কুকুরটা হয়তো দেখা গেল যে 4 ডিগ্রিতে ভালো থাকে, 4-5 ডিগ্রিতে সেরকম টেম্পারেচার, ওই কুকুরটা থাকে 0 ডিগ্রির নিচেতে ভালো থাকে, ওই কুকুরটা থাকে 8 ডিগ্রি হলে ভালো হয়, ওই কুকুরটা 15 ডিগ্রিতে, সেরকম ধরো এসি সেট করা আছে। আবার কুকুরের জন্য মাস্টার ঠিক করা আছে, সে ট্রেনিং দেবে, খেলা করাবে, তার গায়ে চান করিয়ে দেবে ওষুধ দিয়ে যেন পোকা না হয়, আর তার খাওয়া হচ্ছে এলাহি। এখন আমি তখন মুচকি হাসলাম যে দেখো কুকুর, কুকুরগুলোর কত ভাগ্য যে আটটা কুকুর সেই রাজকীয় সেবা পাচ্ছে, অথচ আমি চোখের সামনে দেখা আইআইটি খড়গপুরে যেতাম, আইআইটি খড়গপুরে পূর্বাশ্রমে থাকতে, সেখানে একদিন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, দেখি একটা গরিব মা মেদিনীপুরেরই হবে, সে বাচ্চাটাকে কিছু খাওয়াতে পারছে না, আজকের কথা বলছি অনেক বছর আগে, কিছু নেই, নিজেরও খিদে পেয়েছে, বাচ্চাটা দুধের বাচ্চা, কোনো মতে একটা চায়ের দোকান থেকে কোনো মতে চা নিয়েছে, একটা পাউরুটি নিয়েছে, পাউরুটিতে চায়েতে পাউরুটিকে ভিজিয়ে ওটা বাচ্চাটার মুখে গুঁজে গুঁজে দিচ্ছে। আমি দেখে আমার চোখে জল আসা দিই, বাচ্চাটা দুধ পাওয়ার কথা, এতে দুধ তো নাই মায়ের, খায় না, আর তাকে এই খাওয়াচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম, তাহলে দেখো প্রত্যেকটা মানুষ নিজে নিজের কর্মফল নিয়ে জন্মগ্রহণ করে, তাহলে এই বাচ্চাটার তো, বাচ্চা তো তোমারও বাচ্চা, ওরও বাচ্চা, বাচ্চাটা তো বাইরের দৃষ্টিতে বাচ্চাই, কিন্তু এই বাচ্চাটার কপালে কেন 4 পাউরুটি জুটবে, ও তো খেতে পারে না, দুধ খাবে, কিন্তু দুধ কেনার পয়সা নাই। আমি কপাল চিন্তা করলাম, আর ওই কুকুরগুলো 8টা কুকুর সে রাজকীয়ভাবে কোনো মানুষের কপালে জোটে না, আর ওরা এরকম ধরনের খাচ্ছে। তখন আমি ব্যাপারটা অনুভব করলাম যে প্রত্যেকটা মানুষ নিজের কর্মফলেতে সুখ এবং দুঃখ লাভ করে, তাই কি না, হিসাব তো তাই হলো, তো হিসাব করলে পরে শাস্ত্রের কথা ঠিকই হচ্ছে, যে যে কর্মফল করেছে তার সেই কর্মফল ভোগ করতে হচ্ছে, তাই কি না। যেটা বলতে গিয়ে আমাদের শাস্ত্রেতে লেখা আছে যে অবশ্যমেব ভক্তব্য কৃতকর্মম শুভাশুভম, অবশ্যমেব ভক্তব্য, প্রত্যেককে নিজের নিজের কর্মফল ভোগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বাবা কখনো ছেলেটার ভোগ ভোগ করতে পারবে না, ছেলেটা কখনো বাবার কর্মফল ভোগ করতে, প্রত্যেক মানুষের নিজের নিজের কর্মফল ভোগ করতে হবে, আমাদের কোনো রেহাই নাই, কোনোরকমভাবে আমরা কোনো রেহাই পাচ্ছি না। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন
হে অসুর বালকগণ, তোমরা শোনো, সুখম ঐন্দ্রিয়কম দৈত্যাহা দেহ যোগেন দেহিনাম। কুকুর বেড়াল জন্মে সেই জন্মেও সুখভোগ হয়, হয় না? কুকুর বেড়াল জন্মে তো ভোগ হয়। আমি নিজে দেখি বেড়ালগুলোকে নিয়ে বিছনায় শুয়ে রয়েছে ওই মেয়েটা, আমি আরি বেড়ালকে নিয়ে বিছনায় শুয়ে দিই, ছাগলি তুই বলে আমি ভালোবাসি, তা ভালোবাস তো, পরের জন্মে বেড়াল জন্ম হবে, খাচ্ছে বেড়ালটা বসে, আমার তো একেবারে, আরে বেড়ালটাকে বার কর, বেড়াল বেড়ালের জায়গায় থাকুক, ও বিছনা নিয়ে শোবে, আদর করবে কাজ আমরা কর, তাহলে বেড়ালটারও সুখভোগ হয়, হয় কি না? কুকুরটাও সুখভোগ হয়, আবার মানুষেরও সুখভোগ হয় না, হয় কি হয় না? ফ্যান খাচ্ছে। তাহলে প্রহ্লাদ মহারাজ ঠিকই বলেছেন যে কপালে লেখা থাকলে তোর সুখ হবে, তোকে স্বাভাবিক চেষ্টা করতে হবে। আমি কপালে লেখা আছে বা কপালে লেখা নাই তোমাদের কিছু করতে হবে না তা আমি বলি না, আমি বলছি তোমরা তোমাদের স্বাভাবিক চেষ্টা করো, কিন্তু মরিয়া হয়ে আমার সুখ ওকে মেরে ফেলে আমার টাকা পেতেই হবে এগুলো তো কোনো প্রয়োজন নাই। সেই জন্য বলছেন আমার ছোটোবেলাকার ঘটনা, একটা চুল কেটে খায় টালিগঞ্জের একটা নাপিত, চুল কেটে খায় তে লটারিতে 1 কোটি টাকা পেয়েছে, খবরের কাগজে বেরিয়েছিল ছোটোবেলা, আমার তো বয়স ছোটো, স্কুলে পড়ি। তাহলে ওই নাপিতটার কপালে ছিল যে সে খাবে, ওরকমভাবে তার কপাল হবে। আমার যেখানে গৌশালা আছে শ্রীশ্যাম গোধাম সুবর্ণ বিহান, সেখানে তার পাশের গ্রামে একটা গোয়ালা, সে দুধ বেচে গে প্রচণ্ড গরিব, সে 60 লক্ষ টাকা পেয়েছে এ কিছুদিন আগে, 1 বছরও হয়নি। এইভাবে দেখা যায়, তার মানে আমি বলছি না তোমরা যত টাকা আছে লটারি কেনো ছাগলের মতো, আমি সে কথা বলি নাই। আমার বক্তব্য হলো লটারি কেটে কেটে জুয়া খেলে খেলে মানুষ শেষ হয়ে গেল, সংসারের সব শেষ। যার কপালে আছে সে হবে, যার কপালে নেই তার কোনো কিছু হয় না। সেই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন সুখম ঐন্দ্রিয়কম দৈত্যা দেহ যোগেন দেহিনাম সর্বত্র লভ্যতে যস্মাদ যথা দুঃখম অযত্নতঃ। যেমন অযত্ন করেও মানুষের জীবনে সুখ আসে। একটা অনাথ ছেলে সে ভাবতেও পারেনি সে কোটিপতি হয়ে যাবে, অনাথ ছেলে, সেই ছেলেটাকে একজন ধনী ব্যক্তি তুলে নিয়ে চলে গেল দেখতে ভালো বলে, নিয়ে গিয়ে সেকে পোষ্যপুত্র পালন করলো, তার কেউ নেই, কোটি কোটি টাকার সম্পত্তি পেয়ে গেল। শুধু মানুষ পেল না, আমার জীবনে আমি একথাও দেখেছি স্টেটসম্যান কাগজে, টেলিগ্রাফ স্টেটসম্যান এই কাগজে আমি পড়েছি, আমি পড়ে হেসে ফেলেছিলাম। সেটা কি? এই আমি পড়ে হাসবো না কাঁদবো, বাস্তব ঘটনা, আমি খবরের কাগজে পড়েছি, স্টেটসম্যান টেলিগ্রাফ এসবে পড়ে বেরিয়েছিল। বলছি ইংল্যান্ডের একটা অত্যন্ত ধনী ব্যক্তি, ইংল্যান্ডের একটা অতি ধনী ব্যক্তি, সেই ধনী ব্যক্তি তার কোনো আত্মীয় পরিজন কারোর সঙ্গে সম্বন্ধ নাই, আর ছেলে মেয়েও নাই, কেউ নাই, একা ওই ব্যক্তি। আর তার একটা সঙ্গী হলো একটা কুকুর, একটা ভালো সুন্দর কুকুর তার সঙ্গে থাকে, এবং বাড়িটা কোনো তালা ফালা নেওয়ার দরকার পড়ে না, কুকুরটা থাকে ও কাজে চলে যায়, সব ঘর দর খোলা, কুকুরটা এখানে থাকে ঘোরে ফেরে, খবরের কাগজ দিয়ে গেল, দুধ দিয়ে গেল, যা দিয়ে গেল কুকুরটা আছে দেখছে খালি। এবার সে মৃত্যুকালে, মৃত্যু যখন হবে, তার কোটি কোটি টাকার পাউন্ড, ইংল্যান্ডের হিসাব হলো পাউন্ড, আর আমেরিকা হলো ডলার, ইউরোপিয়ান কান্ট্রি সেখানেও ডলার, ইউরো, ইউরো বলা হয় সেখানে ইউরো, আর ডলার বিভিন্ন বিভিন্ন দেশে আছে, সব দেশের টাকা এক নয়, ইংল্যান্ডের পাউন্ড, কোটি কোটি পাউন্ডের মালিক সে, নাকি মরে যাওয়ার আগে সমস্ত সম্পত্তি এই কুকুরটার নামে লিখে দিয়ে গেছে, খবরের কাগজে বেরিয়েছে। আমি পরে হাসবো না কাঁদবো, আমি ওইটা পরে তখন গেছিলাম ডালাউসিতে একটা জায়গায়, ডালাউসি যেখানে স্প্ল্যানেড ডালাউসি আছে ওখানে একটা জায়গায় গেছিলাম, সেখানে একটা আমার একটা বন্ধু থাকেন গুজরাটি, তার বাবা বসেছিল, আমি তখন হাসতে হাসতে বললাম যে নবীনজি দেখিয়ে ক্যা বাত হ্যাঁ, ক্যা বাত, বলে দেখো এক আমির ব্যক্তি উসকা জিতনা সম্পত্তি এক কুত্তা কা নাম পে দে দিয়া হ্যাঁ, ও কাগজটা দেখলো, দেখে তো হাসবো কা কাঁদবো,
আমি তখন নবীনবাবুকে বলছি, নবীনবাবু, যে মানুষটা এই কুকুরের নামে এত কোটি কোটি টাকা সম্পত্তি লিখে দিয়ে গেল, না জানি সে মানুষটা কত বড় কুত্তা। যে কুত্তার নামে এত বড় সম্পত্তি, সে কত বড় কুত্তা, তাহলে সে কুত্তার প্রতি কত ভক্তি, সে লিখে দিয়ে গেল। সে আর জগতে কোনো অ্যাপ্লিকেশান পেলো না, এই টাকাটা কোনো জায়গায় কোন জায়গায় রাখবো, কাকে বিলি করব, কোনো কিছু খুঁজে পেলো না এই কুত্তার নামে। তো এই ঘটনাটা দেখে তাই প্রহ্লাদ মহারাজের কথাটা মনে পড়ে, কথাটা ঠিকই, মানুষ কত কত টাকা রোজগার করতে পারে। মানুষ অহংকার করে, জানেন আমার টাকা রোজগার কত, আমি মাসে 60,000 টাকা রোজগার করি। আমি মশা, রাখুন আপনি, রাখুন আপনি, আপনার থেকে একটা কুত্তা বেশি রয়ে, কী বললেন, আমি ঠিকই বলেছি, আপনার থেকে একটা কুত্তা বেশি রোজগার করে, আপনি কি লাইন নাচ্ছেন, আপনি রেগে গেল সে, আমি ঠান্ডায় বসুন, আমি সত্যিকারের প্রমাণ দিচ্ছি। হ্যালো, আপনি আমাকে এরমভাবে অপমান, আমি অপমান করিনি, আপনি অহংকার করেছেন তার জবাব দিয়েছি, আপনার থেকে একটা কুত্তা বেশি রোজগার করে। বলে কোথায়? আপনি যান ইংল্যান্ডে, যান ইংল্যান্ডে, দেখবেন পুলিশ ডিপার্টমেন্টে স্কটল্যান্ড ইয়ার্ড, স্কটল্যান্ড ইয়ার্ডের কুকুরগুলো সব ট্রেনিং প্রাপ্ত কুকুর। আমি যখন রাজধানীতে যাই বা অন্য অন্য গাড়িতে যাই, কুকুর নিয়ে সব সিকিউরিটি গার্ড আসে, ট্রেনটাকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত শোঁকে, এইদিকে দিকে শোঁকে, কুকুরগুলো ট্রেনিং দেওয়া। ওই কুকুরের মায়না কত জানেন? আপনার থেকে বেশি। ইংল্যান্ডে যে যে ডিটেকটিভ ডিপার্টমেন্টের কুকুরগুলো কাউকে মার্ডার করেছে, ওই কুকুরটা এবার শুঁকে শুঁকে বার করে দেবে কে মেরেছে, তাকে গিয়ে ধরবে ঠিক। এই কুকুরগুলোর মায়না কয়েক লক্ষ টাকা। তা আপনি তো 60,000 টাকা মাত্র রোজগার করেন, ট্রেনের ড্রাইভারই করেন, আপনি মনে করেন কত টাকা রোজগার করি, হ্যাঁ চুপ করিয়ে দিয়েছি একজন, চুপ করো। কাজে অভিমান মানুষের কখনো যাবে না, বাস্তবে হিসাব করলে তাই, মানুষের থেকে কুকুর বেশি রোজগার করে। ডকশো, ডকশো জানেন? আরে কিছুই জানে না মানুষগুলো, কোথায় এলাম আমি। আরে ফুলের কম্পিটিশন হয়, ফুলের, ফুলের হর্টিকালচার, যাবেন স্প্ল্যানেডের ভিক্টোরিয়া মেমোরি, ওখানে কুকুরের কম্পিটিশন হয়, কার কুকুরটা কত ভালো, কুকুরের কম্পিটিশন। সে কুকুরের মালিকগুলো আনে, যার কুকুর শ্রেষ্ঠ হবে তাকে হয়তো 1,00,000 টাকা ডোনেশন দেওয়া হবে, কুকুরের কম্পিটিশন, বোঝা গেল? এইভাবে দেখা যায় মানুষের থেকে পশুগুলো বেশি রোজগার করে, অথচ মানুষগুলোর অভিমান যায় না, মানুষগুলোর অভিমান যায় না। এখন আমি আমার বাস্তব কথায় চলে আসি, তাহলে আপনারা বুঝতে পারলেন জীবন অনিত্য, জীবন অনিত্য জানহ সাহার। ভক্তিমোহন ঠাকুর বলছেন জীবন অনিত্য জানহ সাহার, তাতে নানাবিধ বিপদ সার, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। বোঝা গেল কি বললাম? ভালো সুন্দর কীর্তনে ভক্তিমোহন ঠাকুর জি বলছে জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, বিরাট বিপদ চারিদিকে, নামাশ্রয় করি থাকো তুমি থাকো আপন কাজে। তাহলে নামকে আশ্রয় করো, ভগবানকে ডাকুন থাকো, তোমাকে পালাতে হবে না, তুমি হিমালয়ে গিয়ে থাকতে পারবে না, তুমি অত কষ্ট সংসারই থাকো, কিন্তু শুদ্ধভাবে থাকো। আহার নিদ্রা ভয় মৈথুনে পশুরও আছে, মানুষেরও আছে, কেবল মানুষের এইটুকু ভগবান বেশি দিয়েছেন যে মানুষ একমাত্র এটা খারাপ, এটা অন্যায়, এটা ন্যায়, এগুলো বিচার বুদ্ধি আছে। তো সেই বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ যদি নোংরা কাজ করতে থাকে, তাহলে সে হরিভজন তো দূরের কথা, মানুষই হতে পারবে না, পারবে কি? মানুষের মতো মানুষই হতে পারবে না। আরে বিদ্যাসাগর তো মানুষের মতো মানুষ ছিলেন, সে তো আর কুকুর বেড়াল ছিলেন না, আমি তো কুকুর বেড়াল, সে তো অন্তত মানুষ ছিলেন, আমি তো হরিভজনও করলাম না, আর মানুষও হতে পারলাম না। সরোজিনী নাইডু মানুষ তো ছিলেন, ক্ষুদিরাম বোস মানুষ তো ছিলেন, নাহলে প্রাণটা দিলেন কে দেশমাতার জন্য, মাতঙ্গিনী হাজরা আর মানুষ তো ছিলেন, চিত্তরঞ্জন দেশবন্ধু মানুষ তো ছিলেন, ভজন করেনি ঠিক আছে, কোনো জন্মে করবে? নেতাজি সুভাষচন্দ্র ভজন করতেন গোপনে, এই যে আজাদিন ফৌজ গঠন করতেন তখনও 3 বার গীতা পাঠ করতেন। নেতাজি সুভাষচন্দ্রের মা গৌড়ীয় মঠে আসতেন প্রভুপাদের হরিকথা শুনতে, নেতাজি সুভাষচন্দ্রের মা হরিকথা শুনতে আসতেন প্রভুপাদের কাছে। নেতাজি সুভাষচন্দ্র যখন তুমি চলে যান দেশ ছেড়ে পলাতকম জার্মানে সাবমেরিন করে, তার আগে প্রভুপাদের কাছে এসেছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কলকাতা গৌড়ীয় মঠে, এসে কৃপাঞ্চে
প্রভুপাদ তাকে বলেছিলেন, দেখুন আপনি আপনার মতো একজন ট্যালেন্টেড ব্যক্তি, কী জন্য আপনি কী করতে চান? আমি দেশকে স্বাধীন করতে চাই। দেশকে স্বাধীন করতে চান? আপনি তো গীতা পড়েন বললেন। বলে আমি গীতা পড়ি। আরে গীতাতে তো কী লেখা রয়েছে? গীতাতে লেখা রয়েছে এ শরীরটা ছাড়তে হবে, আবার শরীর নিতে হবে। আরে হ্যাঁ লেখা রয়েছে, গীতাতে তো লেখা রয়েছে, বাসাংশী জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নর পারিন অপরাণী। যেমন কাপড় ছিঁড়ে গেলে নতুন কাপড় পরতে হয়, সেখানে এই দেহটা যখন বুড়ো বুড়ি হয়ে যাবে তখন দেহটা ছেড়ে আবার নতুন দেহ নিতে হবে। তো জানি আমি, তো জানেন যখন আবার তাহলে কেন এইসবের মধ্যে পড়ছেন? বলো না আমি তো বলো, প্রভুপাদ বলছেন দেখুন এই জন্মে আপনি লড়াই করবেন ব্রিটিশের বিরুদ্ধে, তো আপনার কর্তব্য হলো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করবেন আর ভারত মাতাকে স্বাধীন করবেন, খুব ভালো কথা। কিন্তু ধরুন এই জন্মে আপনি তা পারলেন না, পরের জন্মে যদি আপনার ইংল্যান্ডে জন্ম হয় তখন ইংল্যান্ডটা আপনার ইংল্যান্ড হবে আপনার দেশ মাতা, তখন আপনি ভারতের সঙ্গে লড়াই, বোঝা গেল কি বললাম? পরের জন্মে আপনি জন্মালেন ইংল্যান্ডে তখন ইংল্যান্ডটা আপনার দেশ মাতা হয়ে গেল, তো আপনি আবার ভারতের সঙ্গে লড়াই, তো মাথাটা ঘুরে গেছে ক্ষতি তো তাই। বলে দেখুন আপনি যা আপনার কাছে যা শুনলাম তাতে আমার এক্ষুনি মনে হচ্ছে আমি সব ফেলে দিয়ে আপনার চরণে এসে সন্ন্যাস গ্রহণ করি, কিন্তু আমি পারবো না, কেন আমার মুখের যে প্রতিজ্ঞা এটা খবরের কাগজে বেরিয়ে গেছে, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই কথা আমি বলে দিয়েছি, আর তো আমি ফেরত আসতে পারবো না, এই জন্ম আমার এভাবেই গেল। নেতাজি সুভাষচন্দ্র আমার গুরুপাদ পদ্ম 102-3 বছরে দেহ রেখেছিলেন, তার এটা প্রত্যক্ষ জানা ঘটনা। গুরুপাদ পদ্ম ব্রহ্মচারী ছিলেন, সন্ন্যাস নেন নাই। বলছেন সুভাষ বোস এলো, তখন দুপুরবেলা দরজা বন্ধ, আমি তখন জিজ্ঞাসা করলাম আপনি কোত্থেকে, দেখেই বুঝতে পারছি কেন এসছেন, আমাকে একটু দরজাটা খুলুন, কী জন্য? আমি প্রভুপাদের সঙ্গে একটুখানি দেখা করতে একটু কৃপা নিতে এসছি। তখন গুরুপাদ বন্ধে গিয়ে তার গুরুদেব প্রভুপাদের কাছে বললেন সুভাষ বোস এসছেন, যার মা হরিকথা শোনেন, যে আপনার কাছে একটুখানি কৃপা নিতে এসছে, এখন কি পাঠাবো, আপনার সময় হবে? বলে পাঠাও, কি করবে পাঠাও, ওই সময় অ্যাকচুয়ালি দেখা দেন না তিনি, কাজ থাকে লেখালেখি করে, পাঠাও। তারপরে এসে দেখা হল, তারপরেই তিনি চলে গেলেন, নিরুদ্দেশ হয়ে গেলেন, যাক ভালো লোক ছিলেন। আমার বলার বক্তব্য হলো যে অন্তত তারা মানুষ ছিল, কিন্তু আমি যদি সমাজের থেকে মানুষই না হতে পারি তো হরিভজন কবে করব? আগে তো মানুষ হতে হয়, তারপর আস্তে আস্তে আদর্শ মানুষ হওয়ার পর কোনো দিন হরিভজন করলেও করতে পারি, কিন্তু আমি তো মানুষই হতে পারছি না, পশুর থেকেও নিচে কর্মগুলো করে যাচ্ছি। তাহলে মানুষ্য জন্ম হইলে কি হয়, করহ ভূতের কাজ, ভক্তিমন ঠাকুর কীর্তনে লিখছেন, মনুষ্য জন্ম হইলে কি হয় করহ ভূতেরও কাজ, ভক্তিমন ঠাকুর কীর্তনে বলছেন। এখন শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের একটা সুন্দর সমাধান দিয়েছেন, শুধু সমাধান বললে ভালো হবে না, আমি যদি বলি চৈতন্য মহাপ্রভু অনন্তকালের ইতিহাসে এমন একটা সম্পত্তি আমাদের দিতে চেয়েছেন যে টাকা পয়সা ধন দৌলত ব্রিটিশ লোক যখন চলে যায় কোহিনুর হীরে নিয়ে গেছেন, পৃথিবীতে কোহিনুর হীরে একটাই আছে, ব্রিটিশরা নিয়ে চলে গেছেন, কিন্তু কোহিনুর হীরে পৃথিবীর আর কোনো জায়গায় নাই, একটাই ভারতে ছিল এত কোহিনুর হীরে, ওটা ইংল্যান্ড চুরি করে নিয়ে চলে গেছে। আমার বক্তব্য হলো ইংল্যান্ড নিয়ে গিয়ে কি খেয়ে ফেলেছে? খেয়ে তো ফেলেনি, মিউজিয়ামে রয়েছে। তো যেখান থেকে যে সম্পত্তি লুকিয়ে নিয়ে পালিয়ে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে কি সম্পত্তি খেয়ে নিয়েছে? খেতে পারবে না, সম্পত্তিগুলো সেরামই রয়েছে, কিন্তু খালি হাত বদল হচ্ছে, এর থেকে ওই সম্পত্তি ওখানে যে ওখানে। আমাকে একজন বলল ভগবান যদি এত শক্তিমান তাহলে সোমনাথ মন্দিরে 18 বার আক্রমণ করে সব নিয়ে গেল, ভগবান তো কিছু বললেন না। আমি তুমি একটা গাধা, বলে আমাকে গালাগাল দিলাম, না বলিনি, তুমি একটা নাম্বার 1 গাধা, বেশি করে একটু ভালো, প্রথমে ভালো ভুল বলেছি, গাধা বলেছি, এখন বুঝছি নাম্বার 1 গাধা, বসো এখানে। তাকে একবার বোঝাতে হলো, আজ দেখো অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, বলছে হ্যাঁ। আচ্ছা অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক যদি ভগবান হয় তাহলে ভারতবর্ষটা কার? বল ভগবানের। পৃথিবীটা কার? ভগবানের। আচ্ছা ইংল্যান্ডটা কার? ইংল্যান্ডটাও ভগবানের। যে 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 যিনি লুট করে নিয়ে গেছিলো, গজনীশ বলে একজন মুসলিম রাজা, সে লুট করে নিয়ে গেছিলো সোমনাথের মন্দির সমুদ্রের তীরে গুজরাটে, এত সম্পত্তি নিয়ে গেছে, এত সম্পত্তি নিয়ে গেছে পৃথিবীর ইতিহাসে সুদূর্লভ, তারপরেও ফুরোতে পারেনি,
সোমনাথ হচ্ছে মহাদেবের মন্দির। তথাপি মহাদেব কিছু বললেন না, মহাদেব কিছু প্রকট হয়ে ওকে শুল দিয়ে কিন্তু মেরে ফেলতে পারতেন, কিন্তু করেন না। আমাকে বলছে যে ভগবানের এত ক্ষমতাতে করলেন না কেন? আমি বলি দেখো, ও লুট করে যে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলো? নিজের দেশে। ও নিজের দেশ বলে যেটাকে তুমি বলছো সেটাও তো ভগবানেরই। আমরা কথা বোঝা গেল না, আমাদের কোহিনীর মুখ হিরোটা এখান থেকে নিয়ে গিয়ে ইংল্যান্ডে রেখেছে, তো ইংল্যান্ডটা তো ভগবানেরই, পৃথিবীটা ভগবানের, ভারতবর্ষটা ভগবান, ইংল্যান্ডটা ভগবান। তো ভগবানের তো কোনো সম্পত্তি হারিয়ে যায় না, হারায় কি? খালি ভারত থেকে ইংল্যান্ডে যায়, তো ভগবান কেন রেখে যাবে? যেখানে যে সম্পত্তি থাকুক বা আছে বা ছিল, যে যেখান থেকে লুটকে যেখানে নিয়ে গেছে, তত ভগবানের মধ্যেই আছে, ভগবানের মধ্যে নেই, তাহলে ভগবানের রেগে যাবে কেন? কিন্তু আবার কয়েকটা উদাহরণ আমি দিয়ে দিই, যাতে আপনাদের ভগবান সম্বন্ধে বিরো বিশ্বাস আসে। আমার নিজের জীবনে বৃন্দাবনে দীর্ঘকাল থাকতাম জঙ্গলে, বৈষ্ণবরা আমাকে বকাবকি করলেন, আপনার জঙ্গলে থাকা শোভা পায় না, আপনাকে গুরুদেব কত সেবা দিয়েছেন, লেখালেখি করবেন বিভিন্ন ভাষায় সারা পৃথিবী। আমি দেখুন কোথায় যাব, এই তো অবস্থা, জঙ্গলে থাকি। বলো না, এটা তো ঠিক নয়, আপনি ভিক্ষা মেঙ্গে খাবেন জঙ্গলে, যান। তারপরে এসে বসলাম, তারপর থেকে অজস্র কথা, এখন হাজার হাজার কথা আপনি যতদিন বেঁচে থাকবেন ফুরাতে পারবেন, ইন্টারনেটটা খুললে সারা জীবন যতদিন বেঁচে থাকবেন হরে কথা শুনে শেষ করতে পারবেন না। তাহলে কী করে হলো, কার কৃপাতে হলো? ভগবানের কৃপা। একবার আমি দাউজি মহারাজ যেখানে রাস করেছিলেন, দাউজি মহারাজ বলদাও, সেই ক্ষেত্রেতে আমি সেখানে পরিক্রমা করছিলাম, আমি জঙ্গলে ঘুরছিলাম, জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, হঠাৎ দেখলাম একদল সাধু এসছে সেখানে হরিকথা কীর্তন করছে, আমি দেখি না ওরা কী বলে। এবার সেখানে দাউজি মন্দির, যে দাউজি মহারাজের যে মন্দির আছে সেই বিগ্রহ যমুনার তলা থেকে পেয়েছে, যমুনার তলায় কোনো এক ব্যক্তিকে স্বপ্নাদেশ করেছে ব্রজবাসী ব্রাহ্মণকে, বাবা আমি যমুনার তলাতে আছি আমাকে তোল। যমুনার তলায় কোন জায়গা আছি বললাও বলে দিয়েছেন, এই জায়গায় জলে যমুনায় ডুব লাগিয়ে দেখে মাটির তলাতে দাউজি মহারাজ আছে, মাটি খুঁড়তে গিয়ে কিছুটা অংশ চটে গেছে, বলদাউজি উঠেছেন, উঠে দেখে ওভি বাপ, দারুণ সুন্দর মূর্তি, ছোট্ট বাচ্চার মতো সেই বিগ্রহ এখনও আছে। বলদাউজি মহারাজকে একটা মন্দির করে প্রতিষ্ঠা করে রে, সেই মন্দির এখনও আছে, আমি গেলে রাত্রিতে সেখানে থাকি, সাপে ভর্তি চারিদিকে সাপ, কিন্তু সেই সাপগুলো কামড়ায় না। হঠাৎ এখানে বসে বসে ভজন করছে, হঠাৎ গাছের পথে ধাম একটা সাপ পড়ল, এত মোটা, পড়ে গিয়ে কিছুক্ষণ অজ্ঞান হয়ে গেল, কিছুক্ষণ পরে আবার নড়ে আবার চলে গেল, কিন্তু কামড়ায় না, দাউজি মহারাজের কৃপা, চারিদিকে সাপে ভর্তি, কিন্তু ওখানে কোনো ক্ষতি হয় না। দাউজি মহারাজের এরকম মহিমা, একটা মহিমার কথা বললে বুঝতে পারবেন, দাউজি মহারাজের ওখানে সম্পত্তি বিশেষ কিছু নাই, কিছু রূপোর গয়না হয় না, আর একটু টাকা পয়সা যা প্রণামী পড়ে। দাউজি মহারাজের মন্দিরে একদিন ডাকাত পড়ল, ডাকাত পড়ে গোপনেতে সব নিয়ে চলে গেল, প্রণামীর বাক্স, গয়না, গাঁটি, মুকুট সব নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর এবার ডাকাতগুলো কেউ কেউ অন্ধ হয়ে যাচ্ছে, কাউর বউ মারা যাচ্ছে, কাউ ছেলে মারা যাচ্ছে, সর্বনাশ হয়ে গেল। এই কী হলো রে বাবা? শিগগিরই গিয়ে কী করলো, যা কিছু নিয়ে এসেছিল তার সঙ্গে আরও হাজার হাজার টাকা ডোনেশন বেশি করে দিল, যা লুট করেছিল তাকে আরও বেশি টাকা দিল, দিয়ে একটা বড় চিঠি লিখেছে, চিঠি লিখে চিঠিটা রাতের অন্ধকারে ওই টাকা পয়সা গয়না গাঁটি আরও টাকা দিয়ে, ডাকাত তো নেবে দুর্গা, আরও টাকা দিয়ে চিঠিটাকে ফেলে রেখে গেছে। আমার বক্তব্য হলো সেই চিঠিটা একটা সাধু আমাকে পড়ে শোনাচ্ছে সবাইকে, বলে দেখিয়ে ক্যা চমৎকার হ্যাঁ, কী চমৎকার, বললো এই ডাকাতগুলো নিয়ে গেছিলো একটা চিঠি লিখে সব ফেরত দিয়ে গেছে। আমি পড়ো তো চিঠিটা, চিঠিটা সব অনেক লোককে পড়ে শোনাচ্ছে, ডাকাতরা হাত জোর করে কেঁদেছে, দাউজি মহারাজ আমাদের ক্ষমা করুন, আমরা বুঝতে পারিনি আপনার মহিমা, যা ভুল করে ফেলেছি, আমাদেরকে অন্ধ হয়ে যাচ্ছে, কেউ বাজে আপনার ক্ষমা করুন, আমরা অন্যায় কোনো দিন করবো না, আরও বেশি করে ডোনেশন দিয়ে রেখে গেছে। আমি শুনে হাসবো না কাঁদবো? দাউজি মহারাজ ধরনের মহিমা, কাজে ভগবান নেই কথা বলবেন না, ভগবান আছে, কিন্তু কখনো কখনো তো যা নিয়ে যাচ্ছে, যা কার মাল কে নেয়, এইভাবে হয়। তাহলে চৈতন্য মহাপ্রভু আমাদের একটা এমন একটা সমাধান দিয়েছেন, তিনি প্রথম শ্লোকেতে বলছেন তার করুণা জীবের জন্য, অনন্ত জীব, চৈতন্য মহাপ্রভু চোখের জল ফেলতেন, এই অনন্ত জীব কেন অকারণে কষ্ট পাচ্ছে, আমি তো ওদেরকে কষ্ট করার কথা বলি নাই,
যে জীবগুলো দুঃখ পায়, কষ্ট পায়, কেউ স্ত্রী মারা যায়, বাবা মারা যায়, বউ মারা যায়, ওরা কাঁদে, বলে ভগবান নেই, ভগবান থাকলে আমরা তো তো আরে মূর্খ, ভগবান নেই কি আছে তোর কাছ থেকে শুনবো? তোর কর্মফলে তোর বউ মারা গেছে, তো তুই ভগবানকে গালাগাল দিচ্ছি, ভগবান তো তোর কিছু করেনি, বল ভগবান তো আমার বাঁচিয়ে দিতে পারত, কেন বাঁচিয়ে দেবে? যার যার কর্মফল সে ভোগ করবে, তোর কর্মফল তুই ভোগ করছিস, ভগবানকে তুই একটা চাকর বানাবি, তোর অসুখ ভালো করে দেবে, এই তো তোদের ভগবানের ভজন, তাই কি না? হ্যাঁ, ভগবানের পুজো করি, ভগবান আমায় ভালো করে দিই, আরে ভগবানকে এভাবে ভজন করে? মহাপ্রভু বলছেন যে জীবের যত সমস্যা আছে, জীবের জীবনে, অনন্ত জীবের জীবনে যত সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কখন হয়ে যাবে? যদি তাদের জীবনেতে ভক্তি বলে বস্তুটা আসে, বোঝা গেল না? তারা যদি ভগবত ভজন শুরু করে, তারা দেখতে পাবে সব সমস্যা সমাধান হয়ে গেল, তখন আর কষ্ট বলে কিছু নাই, কোনো রকমভাবে কোন রকম বিপদ নাই, কিছু নাই। কদিন আগেই আমি প্রথম শ্লোকে এটা উচ্চারণ করছিলাম, অনেকে এটা উপলব্ধি করলে ভালো হয়, সেইটা শ্লোক আকারে বলছিলাম, তার ব্যাখ্যা অনেক করেছিলাম, এখন আর এইসব সময় নাই। শ্লোকটা কী ছিল? বিপদ নৈব বিপদ, সম্পদ নৈব সম্পদ, বিপদ বিস্ফোরণম বিষ্ণু, সম্পদ নারায়ণ শ্রুতি। কী বুঝলেন? বিপদ নৈব বিপদ, সম্পদ নৈব সম্পদ, বিপদ বিস্ফোরণম বিষ্ণু, সম্পদ নারায়ণ শ্রুতি। অর্থাৎ বলছে, হে মানুষ, মনুষ্য সমাজ, তোমরা যেটাকে বিপদ বলছো সেটা আদৌ বিপদ নয়। আমার টাকা হারিয়ে গেছে এত টাকা, এটা বিপদ নয়? না, এটা বিপদ নয়। যেটাকে তুমি সম্পদ মনে করছো, আজ আমার সুখের দিন, আজকে ব্যবসায় অনেক লাভ হয়েছে, নতুন বাড়ি হয়েছে, একটু আগে বললাম ডাক্তারবাবু নিজের জীবনের সমস্ত রোজগার ব্যয় করে বাড়ি করলেন, আর যেদিন গৃহপ্রবেশ করবেন তার আগের দিন রাত্রিবেলা চলে গেলেন জগৎ থেকে, এই তো সময়। তাই যে আমার শাস্ত্র বলছেন, যেটাকে তুমি বিপদ বলে মনে করো সেটা আদৌ বিপদ নয়, যেটাকে তুমি সম্পদ বলে মনে করো এটা আদৌ সম্পত্তি নয়। কে বলেছে সম্পত্তি? আজ যে রাজা কাল সে ফকির, আজকে যে রাজা আছে কালকে ফকির হয়ে গেল, হয়নি? হয় কি, হয়েছে কি না? সিরাজদৌল্লা রাজা ছিল, ফকির হয়ে গেল, এত বোকা, খালি জুতোটাকে পাল্টায়নি, খালি জুতোটা, সব শরীর ভিকিরির মতো করেছে পালিয়ে যাওয়ার জন্য, মির্জাফর লোক লাগিয়ে দিয়েছে, নৌকা করে যাচ্ছে, সমস্ত পাল্টেছে, সারা শরীর ভরির পাগলের মতো করেছে বিক্রি, কিন্তু জুতোটা পাল্টাতে ভুলে গেছে। আরে রাজার জুতো, তাতে হিরে ফিট করা আছে, কোথায় পালাবি তুই? ব্যাস ধরে নিয়ে গেল, বিনা জলে তাকে মারলো, জল দেয়নি, জল দাও, একটু জল দাও, আমি মরে যাচ্ছি, জল খাবে, জল খাবে, নাও জল, লোটা করে জল দিয়েছে, একটু জল দাও, একটু জল দাও, হাত দিচ্ছে, এক লাথি মেরে জলটা ফেলে দিল। কীভাবে মেরেছিল? কেউ যদি একটু পড়াশোনা জানে তারা সব জানে, আমাদের কারোর জীবনে যদি এরকম ঘটনা ঘটে, ছোটোবেলাকার আরব্য রজনী, আরবের একটা ঘটনা মনে পড়ে, আলিবাবার চল্লিশ চোর, ছোটোবেলায় ঠাকুমার মুখে শুনতাম না, বলে মহারাজ আলিবাবার চল্লিশ চোর, আলিবাবা আর চল্লিশ চোর, বলে একদিন ডাকাতের ঘাঁটিতে গিয়ে, আরে এত গরিব আমি, আরে একটু ডাকাতের ঘাঁটিতে গেলে হয়ে যায়, সব পেয়ে যাবো লুকিয়ে, ওরা তো সবসময় থাকে না। এবার কি করেছেন, মন্ত্রটাকে শুনলেন কিভাবে গুহাটাকে, গুফাটাকে খোলে, গুফাটাকে কীভাবে খোলে, মুখস্থ করে নিয়েছেন, মুখস্থ করে ডাকাতরা যখন ডাকাতি করতে চলে গেছে, তখন এবারতে একটা ঝোলা নিয়ে, বস্তা নিয়েছে, অনেক বস্তা নিয়ে, বলে হীরামণি মানিক্য এবং লুট করব। গিয়ে এবার কি বলছেন, দরজার কাছে এসে হাত জোর করে বলছেন, চিচিং ফাঁক, এবার চিচিং ফাঁক হয়ে গেল। গিয়ে দেখো, হা আল্লাহ কি আনন্দ আমার, সব হীরা মুখ, হীরা তুলে গায়ে মাখছে, মতি তুলে গায়ে ফেলছে, বলে ভালো আনন্দ হয়েছে, ভর বস্তায়, বস্তে বস্তে বস্তায় আনন্দে একবারে আল্লাহর নাম নিয়ে সব ভরছে, ভরে যখন বেরোবে তখন এর কী এত বন্ধ হয়ে গেছে দরজাটা, আবার এ কী করে খুলবো, বলে কী যেন মন্ত্রটা ছিল ভুলে গেছে, আর মনে নেই, আলু ফাঁক, বেগুন ফাঁক, কিছু আর মনে পড়ছে না, পটল ফাঁক বলছে, দরজা আর খোলে না,
তখন হাত ছেড়ে বলছে, আল্লাহ আমার কিছু চাই না, তুই ছেড়ে দে আমাকে, আর আল্লাহ তোকে ছাড়বে? বলছে আমার কিছু চাই না, আমায় ছেড়ে দে খালি। তখন ডাকাতরা ঢুকেছে, ঢুকে দেখে এই হারামজাদা এসছে আমাদের, একবার তরোয়াল করলো, গলা কেটে আসবে। এই হচ্ছে মানুষের ভোগ, বোঝা গেল? ভোগ করার জন্য সব নেয়, যখন দেখে জ্বালা পোড়া হচ্ছে, ও বাবা ভগবান কেন এরম করলো, আরে ভগবানের বাবার খেয়ে রে কাই নেই, তোকে বিপদ দিয়েছে, তুই নিজে বিপদ দেখে এনেছিস? ভগবান কাউকে বিপদ দেয়? সব নিজের কর্মফল নিজে ভোগ করে আর ভগবানের উপর দোষ দেয়। ভগবান গীতাটাও পড়ে না, একজনে গীতাটাও পড়ে না, তা কী করে জানবে? ভগবান বলছে কোনো জীবের পাপ বা পুণ্য নিয়ে আমি মাথা ঘামাই না, ভগবান নিজে বলছে গীতাতে, কোনো জীবের পাপ বা পুণ্য এগুলো নিয়ে আমি মাথা ঘামাই না। ওরা তো ওরই নিজে ইচ্ছা মতো করছে, করুক, আমাকে দোষ দেবে, আমি করেছি, আমি তো বলেছি আমার ভজন করে আমাকে যায় শান্তি পাবি। তাহলে বাস্তবিক সুখ কোথায়, বাস্তবিক শান্তি কোথায়? চৈতন্য মহাপ্রভু প্রমাণ দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন, ওরে মূর্খগণ, ওখানে সুখ নাই, ওখানে শান্তি নাই, ওখানে আগুন। তাই জন্য মহাপ্রভু বলছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দিকা বিতারণম বিদ্যাবধুর জীবনম আনন্দন্মুদিবর্ধনম প্রতিপদম পূর্ণামিত্বা স্বাদনম সর্বাত্মস্নাপনম পরম বিজয়ত শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তোমাদের হৃদয়তে যত জ্বালা পোড়া হচ্ছে সব আমি জুড়িয়ে দেবো, একটা কাজ করতে হবে, সেটা কি? সংকীর্তন করতে হবে, মহামন্ত্র। কিন্তু এই মহামন্ত্র সাধু সঙ্গে করতে হবে, গ্যাঁজাখোড় চাখোড় বিড়িখোর খৈনিখোর নিয়ে এসে এগুলো সংকীর্তন করলো, আহা কত কাজ করলো, গ্রামের সব সব লোকগুলো এলো, আহ বলো সংকীর্তন, অষ্টপ্রহর হচ্ছে, মুখে আগুন ওই সব অষ্টপ্রহরে, অষ্টপ্রহরের মুখে আগুন, ওরমভাবে অষ্টপ্রহর হয় না, সব সহজিয়ার দল এইসব করে। বাস্তবিক সংকীর্তন করতে হয় সাধু সঙ্গে, সত্যিকারের সাধু, তিনি থাকবেন, সবাই মিলে তার আনুগত্যের সংকীর্তন করবেন। মহাপ্রভু বলছেন, দেখো একমাত্র এই হরিনাম সংকীর্তন, এর জন্য কোনো নিয়ম নাই, তুমি যদি চান করতে যাও তখনও করতে পারো, তুমি পায়খানা করতে বসেছো তখনও তুমি নাম করতে পারো, নামকে বন্ধ করো না, নামের জন্য কোনো কালাকাল বিচার নাই, বোঝা গেল? অন্য অর্চন করতে গেলে অন্যান্য মন্ত্র, অন্যান্য গায়ত্রী মন্ত্র আদি জপ করতে কখনো হবে না, আমাকে গিয়ে বাথরুম করে চান করে শুদ্ধভাবে করতে হবে। কিন্তু হরিনামের জন্য মহাপ্রভু বলছেন এর জন্য কোনো কারাকাল বিচার নেই, অশৌচ অবস্থায় রয়েছে কোনো মা সবসময় করতে পারে, নাম বন্ধ করবে না। কাজেই নামের এত করুণা, ভগবান বলছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন এই নামের মধ্যে সমস্ত শক্তি দিয়ে দিয়েছেন। মহাপ্রভু বলছেন লোকগুলো এত বোকা, নামের মধ্যে সমস্ত শক্তি দিয়ে দিয়েছেন কিন্তু এরা নামের মহিমা জানে না। ব্রহ্মা নামের গুণেতে সৃষ্টি করছেন, শঙ্কর নামের গুণেতে ধ্বংস করছে, যার দায়িত্ব যার যার আছে পালন করছেন, এইভাবে সব হচ্ছে। সেখানে চৈতন্য মহাপ্রভু বলছেন, নাম নাম অকারী বহুদা নিজ সর্বশক্তি স্তত্তার্পিতা নিয়মিত স্মরণেন কালো এতাদৃশি তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব মেদৃশ্যম মিহাজনী নানু রাগা। হে ভগবান, সর্বশক্তি সর্বশক্তি দিলা নামে করিয়া বিভাগ, ভগবান তোমার সব শক্তি নামের মধ্যে দিয়ে দিলে কিন্তু আমার দুর্দৈব নামেতে আমার বিশ্বাস হলো না, আমি নাম করতে পারি না। কেউ কেউ আবার নাম করে করে অন্যায় কাজ করে, বলে জানে নামেতে পাপ দূর হয়, আমি অন্যায় করব আবার পাপ করব আবার অনেক, না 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 না, এরম করলে পুরো অসুর হয়ে যাবে, চিরকালের মতো শেষ। কিন্তু এ কথা সত্য, অনন্তকালের পাপ রাশি এক কৃষ্ণ নামেই চলে যায়, এটা আমি প্রতিজ্ঞা করে বলছি, ভাগবত আমার সামনে রয়েছে, এটা প্রতিজ্ঞা করে, এক কৃষ্ণ নাম যদি তোমরা করতে পারো, কিন্তু তোমরা যেটা করবে এটা কৃষ্ণনাম হবে না, এটা কৃষ্ণনামের প্র্যাকটিস হবে, বোঝা গেল? আমার কথাটা বোঝা যাচ্ছে না, হয়তো আপনি বলবেন আমি তো কৃষ্ণ বললাম মহারাজ, মানে বললে কিন্তু এটা কৃষ্ণ হলো না, কেন? তোমার মুখে অপ্রাকৃত কৃষ্ণনাম এখন আসবে না, তুমি প্র্যাকটিস করে যাও। আমি একটা উদাহরণ দিলে বোঝা যাবে, সবসময় আমি শাস্ত্রের কথা বললেও সাধারণ লোক বোঝে না, এই জন্য উদাহরণ দিতে হয়। যেমন যেমন বাল্মীকি মুনি পূর্বে কে ছিল? রত্নাকর দস্যু। বাল্মীকি মুনি রত্নাকর দস্যু ছিল কি না কেউ কেউ জানে না? হ্যাঁ বলে না কিছু। হ্যাঁ, বাল্মীকি মুনি রত্নাকর দস্যু ছিল, সেই রত্নাকর দস্যু গলা কেটে কেটে মানুষগুলোকে মারতো আর তার টাকা পয়সাগুলো নিয়ে নিত, নিত কি না? একদিন নারদজির সঙ্গে তার দেখা,
নারদজিকে বেঁধেছে, এই বেটা পেয়েছি এবার ভালো সম্পত্তি, বললো আমার কাছে কিছু নেই, এই বিনাটা আছে খালি, বিনাটা নেবে তো নাও। বললো না আমি অত কথা শুনো, আর তুমি যে এত মানুষ মারছো তোমার তো বিরাট পাপ হচ্ছে, তোমাকে তো জন্ম জন্ম ভুগ, তাই নাকি? বলো হ্যাঁ, তুমি জানো না এত মানুষকে তুমি খুন করছো জিনিসপত্র নিয়ে? না না, আমার পাপের ভাগ যা আমি পাপ করছি সব আমার স্ত্রী আছে ছেলে পেলে ও বাবা মা ও সবাই নেবে, হত তা নেয় নাকি? কেউ নেবে না তোমার পাপ? বললো হ্যাঁ নেবে, না নেবে না, তুমি জিজ্ঞাসা করে আসো। বলো তুমি বড় চালাক, না আমি জিজ্ঞাসা করতে যাই তুমি পালিয়ে যাও। বলো না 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 না, আমাকে বেঁধে যাও গাছের সঙ্গে, আমাকে বেঁধে যাও, আমি পালাবো না, তুমি জিজ্ঞাসা করে আছো তোমার পাপের ভাগটা তারা নেবে কি না। বলো ঠিক আছে, ভালো করে আষ্টে পৃষ্টে বেঁধে এবার বাড়ি গেছেন, বাড়ি গিয়ে বলছেন ও গো পিতা মাতা ভাই বন্ধু সবাইকে, আচ্ছা তোমাদের জন্য তো আমি রোজ মানুষ খুন করি প্রায়ই, আর করে টাকা পয়সা সম্পত্তি নিয়ে এসে তোমাদের খাওয়াই দেয়, তোমরা আমার পাপের ভাগটা তো নেবে তো? হ্যাঁ অবশ্যই। না না আমরা কেন, এই কি আমি যেহেতু কষ্ট করি তোমরা নেবে না? বল না না আমরা নেবো না, আমরা কেন নেবো? তুমি যেভাবে খাও, তুমি চুরি করে খাও ডাকাতি করে খাও, তোমাদের ব্যাপার, তোমার খাওয়াবার দায়িত্ব তোমার। এবার গাছি খারাপ হয়ে মুন্ড খারাপ হয়ে গেছে, মাথা উড়িয়া ভাষায় বলে মুন্ড খারাপ হয়ে, উড়িয়া ভাষায় মুন্ড মাথা খারাপ হয়ে গেছে। এবার এসছে নারদজির কাছে, আপনি তো ঠিকই বলেছেন কেউ তো নেবে না, আর তা আমি তোমাকে আগেই বলেছি, তাহলে আমার ওর উপায় সব পাপ আমাকে নিতে হবে। বলে হ্যাঁ, তোমাকে জন্ম জন্ম কাটবে এরা, জন্ম জন্ম তোমাকে নরকে বাস করতে হবে, আমাকে বাঁচান ঋষি বল। বাঁচাবো তো বটে, আগে তুমি তখন স্বীকার করলে তো বাঁচাবো, বলে আমি যা বলবেন তাই শুনবো। আর ঠিক আছে, গাছের তলায় বসো, সব ফেলে দাও, আর তা খাবো কি, ওরা সব খাওয়া পাবে, চিন্তার কিছু নেই। এবার বসে বসে একটা নাম দিয়ে গেলেন, বলছে রাম নাম করো, রাম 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 রাম, ও রাম নাম করতে আর পাচ্ছে না, মরা মরা মর, আরে মরা বলতে বলছি আগে রাম বল, রাম বলতে পাচ্ছে না, যত বলে রাম বল তত বলে মরা। আচ্ছা আরে ঠিক আছে মরাই বল, তুই যা মরাই বল, মরা বলবো, হ্যাঁ মরাই বল, মরাই বলতে থাক, বলতে থাক, বারবার থামবি না। ঠিক আছে, কেন নারদজি বুঝলো এ তো রাম নাম করতে পারবে না, জিভায় এত পাপ রাম নাম হবে না, তা ঠিক আছে মরাই বল, মরা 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 মরা, এ বছরে বছর মরা মরা বলতে বলতে রাম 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 মরা মরা রাম হয়ে গেল, কোনোদিন রাম নাম বেরিয়ে গেল জিউ ভাই। তা মরা মরা বলতে বলতে যেদিন রাম নাম বেরোলো তার কোটি জন্মের পাপ চেমনি চলে গেল, বোঝা গেল? রাম নাম তো দূরের কথা, রামের নামের আভাসে, নামও দরকার নেই, নামের আভাসে অনন্তকালের পাপ চলে যায়, নামের আভাস ছায়া, ছায়া মানুষের ছায়া পড়ে, নামের ছায়া যেটা তাতে কোটি জন্মের পাপ চলে। তাহলে নাম হলে কী হয়? নাম হলে প্রেম হয় কৃষ্ণ নামে, যেটা হচ্ছে অনন্ত ব্রহ্মাণ্ডের সম্পত্তি। তাই মহাপ্রভু বলছেন নামের মধ্যে সব শক্তি ভগবান দিয়েছেন, নিজেই ভগবান আবার নিজেই বলছেন ভগবান আমার নামেতে রুচি নাই, নামেতে বিশ্বাস না, আমি কী করব, ভগবান নিজেই নাম, নিজেই চৈতন্য মহাপ্রভু ভগবান। তাই জন্য বলছেন ভগবান আমার নামেতে বিশ্বাস হলো না, নামেতে সব শক্তি তুমি দিয়েছো, নামের গুণে সব হয়। এবার তৃতীয় শোকে বলছেন কখন নাম হতে পারবে? তাহলে জিউ ভাই কি আমাদের কোনোদিনই নাম হবে না? তাহলে কি ওই রত্নাকর দস্যুর মতো আমাকে করতে হবে? বলে না না, রত্নাকর দস্যু পরে বাল্মীকি মুনি হয়েছিলেন, বাল্মীকি মুনি 60,000 বছর পরে যেগুলো হবে তার আগে থেকে রামলীলা লিখে ফেলেছেন, রামলীলা পরে হবে, কিন্তু দিব্য চোখে নাম রাম নাম করতে সব দেখতে পাচ্ছেন আর লিখছেন, রামায়ণ লিখেছিলেন, রাম জন্মাবার অনেক পূর্বে, বোঝা গেল? কী করে সম্ভব হলো? কারণ রামলীলা নিত্য, রামলীলা নিত্য, কখনো এই ব্রহ্মাণ্ডে রাম এলেন আবার লীলা করলেন, কিন্তু নিত্য লীলা চলছে, কৃষ্ণলীলা রামলীলা সব চলছে। এখন প্রশ্ন হল তৃতীয় শ্লোকে বলছেন কখন তোমার জিউ ভাই নাম আসবে, মহাপ্রভু শেখাচ্ছেন। এবার মহাপ্রভু অবদানটা কি জানলে পরে চোখটা চড়ক গাছে উঠবে, অনন্তকালেতে যে জিনিসটা পাওয়া যায় না সেই জিনিসটা মহাপ্রভুর করুণাতে আমরা পেতে পারবো, সেটি আমি বলেই শেষ করব, কারণ আবার অন্য জায়গায় 2-2.5 ঘন্টা কথা আছে, এক্ষুনি যেতে হবে। সেখানে বলছেন মহাপ্রভু বলছেন যখন মানুষ নিজের জীবনের সমস্ত অহংকারগুলোকে পরিত্যাগ করে শরণাগত হয় ভগবান আমায় বাঁচাও, সেই শরণাগতি যখন লাভ করে তখন ভগবানের শক্তি তার মধ্যে আসতে পারে গুরু বৈষ্ণবের মাধ্যমে। সেখানে বলছেন
ত্রিনাদ বিষ্ণুচেন তরুব সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তোমার মুখে জিউ ভাই কৃষ্ণনাম তখনই হবে যখন ত্রিনাদবি হয়ে, ত্রিনাদবি মানে তৃণ, তৃণ মানে হচ্ছে এই যে গাছ দুব্বাগুলো আছে, দুব্বা দুব্বাগুলোকে যেমন মারিয়ে চলে যায় লোকে, দুব্বাগুলো মারিয়ে গেলে আবার ঘাটটা সোজা করে, করে কি না? দুব্বাকে মারিয়ে চলে গেল, ঘাটটা আবার সোজা করলো, কিন্তু সেরম হলেও হবে না। দুব্বাকে যখন কেটে কেটে এখন মাটির সঙ্গে মিলিয়ে গেছে, সেগুলো তৃণাদ অপি মানে তৃণের যে গোড়াটা তার থেকেও নিচু হতে হবে, এত বিনম্র। সেই রকম বিনম্রভাব হলে পরে তা তোমার জিউ ভাই এমনিতেই কৃষ্ণনাম আসবে, কেন তা এটা কৃপা না পেলে হয় না, কৃপা পেলে এরকম অবস্থা হবে, হলেই তোমার কৃষ্ণনাম আসবে। তাহলে মহাপ্রভু কৃষ্ণনাম হরিনাম, যে হরিকথা হরিনাম যিনি করেন তিনি কী অবস্থায় আছেন, সেটা মহাপ্রভু বলছেন ত্রিনাদ বিষ্ণুচেন তরুব সহিষ্ণুনা বৃক্ষের মতো সহজ সহ্যগুণ সম্পন্ন হতে হয়। সেটা বলতে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর চৈতন্য মহাপুর কথাটাকে সরলভাবে বলেছেন, সেখানে বলছেন বৃক্ষ যেন কাটিলেও কিছু না বলয়, বৃক্ষকে কাটলেও যেন কিছু বলে না, বৃক্ষ যেন কাটিলেও কিছু না বলয়, শুকাইলা শুকাইয়া মইলে কারে পানি না মাঙয়, যেই যা মাঙয়ে তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে আনের করয়ে রক্ষণ। বুঝে গেল? যেমন একটা গাছ, সেই গাছটা থেকে ফুল নিচ্ছি, পাতা নিচ্ছি, ডালপালা কেটে কেটে নিচ্ছি, সবই নিচ্ছি, গাছটা বলছে না ওগো এই তো সকালবেলা আমার থেকে ফল নিয়ে গেলে আবার আমাকে কাটছো কেন, বলে কি গাছটা? কিছু বলে না, ফল ফুল পাতা এমনকি গাছটাকেই কাটছে, তখনও কিছু বলে না। মহাপ্রভু এটা শিখিয়েছেন যে মানুষের মধ্যে এ ধরনের ক্ষমতা আসবে, তৃণাদবি শুনেছেন তরুব সহিষ্ণু গাছের মতো সহ্য সমতা সম্পন্ন, পৃথিবীর মতো ধৈর্য সহ্য সম্পন্ন, পৃথিবী ধরিত্রী দেবীর মতো, পৃথিবী দেবীর মতো, বৃক্ষের মতো সহ্য সমতা সম্পন্ন যদি হতে পারো, মহাপ্রভু এটা শেখাচ্ছে, তখন তোমাদের জিউ ভাই কৃষ্ণনাম অবশ্যই হবে। এই জন্য ও যে ত্রিনাদবি শুনেছেন তরুব সহিষ্ণু আমানিন মানদেন কীর্তনীয় সদাহরি, নিজে সম্মান আমার দরকার নেই, অপরকে সম্মান দিয়ে দাও, আমি নিষ্কিঞ্চনভাবে জীবন কাটাবো, এ ধরনের যা বিচার আসবে তার জিউ ভাই অবশ্যই কৃষ্ণনাম উদিত হবে, তার জিউ ভাই 100% হবেই হবে, কেন সেটা গুরু বৈষ্ণবের কৃপা ছাড়া হয় না। চৈতন্য মহাপুর কৃপাটা গুরু বৈষ্ণবের মাধ্যমে আমার জীবনে আসবে, তখন আমার এরকম অবস্থা হবে, আমার জিউ ভাই নিরন্তর কৃষ্ণনাম আসবে, হরিকথা আসবে, সমস্ত যাজ্যের শাস্ত্র বিচারগুলো আমার জিউ ভাই আসবে। কখন হয়? যখনই চৈতন্য মহাপুর তৃতীয় শ্লোকটা, বোঝা গেল? তৃতীয় শ্লোক এটাকে বলে। চতুর্থ শ্লোকে মহাপ্রভু বলছেন দেখো ভগবানের কাছে নিজেই ভগবান, তিনি কৃষ্ণ, কিন্তু তিনি ইচ্ছে করে এরকম করছেন, তিনি কৃষ্ণ চৈতন্য রূপে এসছেন, তিনি কি করে কৃষ্ণের ভজন করতে নিজেই নিজের ভজনটা শিক্ষা দিচ্ছেন। সেখানে চতুর্থ শ্লোকে ভগবান ব্যাখ্যা করছেন, বলছেন আমাদের জন্য তিনি নিজে ভক্ত সেজেছেন, তিনি নিজে ভক্ত সেজেছেন, ভক্ত সেজে বলছেন ভগবানের কাছে, তিনি ভক্ত সেজে ভগবানের কাছে প্রার্থনা করছেন, কি প্রার্থনা করছেন? তিনি ভক্ত সেজে প্রার্থনা করছেন ভগবানের কাছে, তিনি ভক্ত সেজে ইচ্ছে করে ভক্ত সেজে প্রার্থনা করছেন ভগবানের কাছে, বলছেন ন ধনম ন জনম ন সুন্দরী কবিতাম বা জগদীশ কামে মম জন্ম জন্মনেশ্বরী ভবতাদ ভক্তি রহিত কৃতই। ভগবান আমি ধন জন সুন্দরী কবিতা ঐশ্বর্য আদি কিছুই চাই না, আমাকে কেবল তুমি কৃপা করে তোমার চরণের দাস কর। এখানে বলছেন ন ধনম ন জনম ন সুন্দরী কবিতাম বা জগদীশ কামে মম জন্ম জন্মনেশ্বরে ভবতাদ ভক্তি রহিত কৃতই, তোমার চরণেই যেন আমার ভক্তিটা থাকে, এই প্রার্থনা কর, আমি টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না। এর এই কীর্তনটার মানেটা কি আরও বিস্তৃতভাবে ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন। ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনে বলছেন অত্যন্ত সুন্দর কীর্তনে, আপনারা কীর্তনের বই যদি কিনে আনেন গৌড়ীয় মঠ থেকে এতে পাবেন। প্রভু তব পদ যুগে মোর নিবেদন নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধন জন নাহি মাগি স্বর্গ আর
মোক্ষ নাহি মাগি না করি প্রার্থনা কোনো বিভূতির লাগি। পুরো কীর্তনটা শুনলে বুঝতে পারবেন মহাপ্রভু কি প্রার্থনা করেছেন, ভক্তিমণ্ডে কীর্তনে বলেছেন। আমার এই কীর্তন করার সময় নাই তাই পারবো না। সেখানে বলছেন ভগবান তোমার যেন ভক্তিটা আমার হৃদয়ে থাকে। লাস্টে ভক্তিমন্ত কাঁদতে কাঁদতে বলছেন প্রভু আমার যদি কর্মফলে কোনোদিন আমার পশু জন্ম হয় পাখি জন্ম হয় তথাপি হোক আমার কোনো আপত্তি নাই, কেন আমার কর্মফলে আমার হয়েছে, কিন্তু তোমার ভক্তিটা যেন আমার হৃদয়ে থাকে। পশু পাখি হয়ে থাকি স্বর্গে বাণী রয়ে তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়ে। ভক্তিমন্ত ঠাকুর ভগবানকে বলছেন পশু পাখি হয়ে থেকে যে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো অভিযোগ নেই, কিন্তু তোমার ভক্তিটা যেন আমার হৃদয়ে থাকে, ভক্তি থাকলে আমি সমাধান পেয়ে যাব। এবারেতে ধীরে ধীরে মহাপ্রভু বলতে অনেক শ্লোকের ব্যাখ্যা করার আমার টাইম নেই। লাস্টে এরকম প্রার্থনা করতে করতে ভজন করতে করতে যখন মানুষ উপলব্ধি করে যে এই জগতে অনন্ত জীবাত্মা ঘুরছে পোকার মতো, এখানে কোনো মেয়ে ছেলেও নেই কোনো ব্যাটা ছেলেও নেই, আমি তো দেখতে পাচ্ছি না, সব দেখছি জীবাত্মা, কোথায় মেয়ে ছেলে দেখলেন, কোথায় ব্যাটা ছেলে দেখলেন, কোথায় গরু কোথায় গাধা, এটা হলো চরম দর্শন। তখন অনুভব হয় এগুলো তো মানুষ দুদিনের জন্য, যে আজকে যে মেয়ে ছেলে রয়েছে কালকে আবার পুরুষ হয়ে যাবে, যে আবার স্বামীটা রয়েছে পরের জন্মে গরু হয়ে গেল জন্ম হলো। এই জন্য 84 লক্ষ জনই ভ্রমণ করতে করতে কর্মফলেতে বিভিন্ন জনই লাভ করবে তাদের কর্মফলে। এই জন্য মহাপ্রভু বলছেন দেখ তোদের জন্য এমন একটা সম্পত্তি আমি এনেছি তোরা কল্পনা করতে পারবি, কোটি কোটি জন্ম ভজন করো যে পায় না সেটা অনায়াসে আমি সবাইকে বিতরণ করবার জন্য তোরা কি নিবি, বলে কি সেটা হচ্ছে অমৃত। কোন অমৃত, বলে ভক্তি, ভক্তিটাকে অমৃত বলা হয়। ময়ি ওই জন্য ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপিকাগণের সামনে বলছেন যে ময়ি ভক্তির হি ভূতানাম অমৃত তায় কল্পতে, অমৃত কাকে বলে জানো, আমার প্রতি ভক্তি এটাই হচ্ছে অমৃত। এই অমৃত পেলে কি হয়, তখন ভগবানকে ভালোবাসা যায়, আর ভগবান যে সমস্ত সুখ শান্তির উৎস সেই ভগবানকে জানলে আমার ভেতরে কোনো কষ্ট থাকবে। কালকে না কবে ব্যাখ্যা করছিলাম উপনিষদ থেকে, যস্মিন প্রাপ্তে সর্বমিদম প্রাপ্তম ভবতী, যাকে পেলে সব পাওয়া হয়ে যায়, আমার কোনো সোনার গয়না লাগবে না, তোমরা আমাকে প্রণামী দেওয়ার দরকার নেই, আমি কিছু চাই না, আমি নিজেই শান্তিতে আছি, সন্তুষ্ট সবসময় সদা তুষ্ট, আমি কেন আমাকে গুরুদেব যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট, আমার এমনিতেই সব চলে যায় হয়, কাজে আমার বাইরের জগতের আর জ্ঞান লাভ করার কোনো চেষ্টা নেই। শাস্ত্রের যে জ্ঞানটা গুরুদেব ভগবান দিয়েছেন সেটা তোমাদের সবার কৃপায় যদি তোমাদের উদ্ধারের জন্য যদি লাগে সেই জন্য আমার এই কষ্ট, কষ্ট মানে আমার কষ্ট তো তোমরা বলো, আমার কষ্ট কিছু নাই, হরি কথা বলা যদি কারোর মানুষের উদ্ধার হয়ে যায়। এইভাবে দেখা যায় যে যম সমস্ত সুখ শান্তির উৎস মানে অরিজিনাল সোর্স সেটা হলো ভগবান, সুখস্বরূপ ভগবান হলো সুখস্বরূপ, ভগবান শান্তির স্বরূপ। ভগবানকে বাদ দিয়ে তোমরা যে কেটে ফেলে দিয়ে সুখ শান্তির আশা করছো তোমরা মূর্খের স্বর্গে বাস করছো, বোঝা গেল, ভগবানকে বাদ দিয়ে কেউ কোনোদিন শান্তি পায়নি সুখও পায়নি এলো হয় না। উপনিষদের এই শ্লোকটা ব্যাখ্যা করলে আর একটু বোঝা যাবে। উপনিষদ আমাদের জানাচ্ছেন যস্মিন প্রাপ্তে সর্বমিদম প্রাপ্তম ভবতি, যাকে পেলে সব পাওয়া শেষ হয়ে যায়, আমি কোনো রাজত্বও চাই না, রাজাও হতে চাই না, ধন সম্পত্তি চাই না, কোনো কিছু সুখভোগ চাই না, কারণ আমাকে যে আনন্দ তিনি দিয়েছেন সে আনন্দতে আমি আনন্দ আর বেশি চারিদিকে বিতরণ করতে হবে, বোঝা গেল। তাহলে এই সম্পত্তির হলো টপ চরম সম্পত্তি মানুষের জীবাত্মার, জীবাত্মা যে ভেতরে আছে আত্মা এর সর্বশ্রেষ্ঠ সম্পত্তি হলো এই প্রেম। এবার মহাপ্রভুর কথা অনুযায়ী দেখা যাচ্ছে যে কোনো জনই আমি লাভ করি, আমি যদি ভক্তিটাকে রাখতে পারি তাহলে যে কোনো জন্মে আমি কিন্তু বেরিয়ে যাব। তাহলে আমি যে উপনিষদের শ্লোকটা বললাম তাতে কি মানে দাঁড়ালো, না যাকে পেলে পরে সব পাওয়া শেষ হয়ে যায়, যাকে জানলে পরে আর কোনো জানার আর অবশিষ্ট থাকে না, থাকে কি, এখন আমার আর কোনো ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথমেটিক্স পড়ার ইচ্ছা হচ্ছে, হচ্ছে না, পূর্বে পড়েছি
পড়তে হয়েছে বিরাট বিরাট সমস্ত এগুলো, কিন্তু এখন আমার ইচ্ছা নেই, এখন সব ইচ্ছে চলে গেছে। কেন, ভগবানকে জানলে সব জানা হয়ে যায়। ওই জন্য যে আর জ্ঞান বিজ্ঞান জানার ইচ্ছা নাই। ভগবান যার থেকে সমস্ত জ্ঞান পৃথিবীর অনন্ত ব্রহ্মাণ্ডে এসছে, সমস্ত জ্ঞানের উৎস, তাকে জানলে পরে আর কোনো কিছু জানার ইচ্ছা নাই। ইচ্ছা আছে কি? থাকে না। এই জন্য বলছেন ভগবানের কথা মহাপ্রভু অনেকভাবে অনেক, এই যদি আমি বছরের পর বছর ব্যাখ্যা করতে থাকি, এ অনন্ত সাগর, এ ফোরাবে না। অল্প সময়ের মধ্যে অল্প কথায় এই কথাগুলো বোঝাবার চেষ্টা করলাম, জানি না আমার যোগ্যতার অল্পতা আছে, বোঝাতে পারলাম কি না। কেন, বিভিন্ন সমাজে, বিভিন্ন শিক্ষিত সমাজে অন্যরকম যোগ্যতা থাকে তাদের, সেখানে অন্যরকমভাবে বলতে হয়, আবার সাধারণ মানুষ থাকে তাদের অন্যরকমভাবে বলতে হয় আলোচনা। তাহলে দেখা গেল মহাপ্রভু বলছেন, যে দিন তোমার এই হরিভজন করতে করতে চোখেতে জল আসবে, তখন জেনে রাখবে ভগবান তোমায় কৃপা করেছেন। ভগবানকে তুমি স্বপ্নে শুধু নয়, প্রত্যক্ষ দেখতে পাবে। নাম করতে করতে দেখতে পাবে ভগবানের সব লীলা, বৃন্দাবনের সব লীলা। যেমনভাবে এক্ষুনি বললাম বাল্মীকি মুনি নাম করতে করতে লিখছেন, এখানে সব রামলীলা দেখছেন, লিখছেন। তুলসীদাসজি চোখের সামনে ভেসে উঠছে রামলীলা, তিনি লিখছেন। কী করে হয়? ঠিক সেরকমভাবে তোমারও জীবনে নাম করতে করতে, মহামন্ত্র সহজিয়াদের কোনো নাম করবেন না, মহামন্ত্র করতে হবে। মহামন্ত্র করতে করতে যদি সেরকম অবস্থা হয় যে বাস্তব সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করেন, সেখানে নাম করতে করতে এমন হবে, সেখানে বলবে কি, চৈতন্য মহাপ্রভু আমাদের শিখিয়ে দিয়েছেন, তিনিই ভগবান, আবার তিনিই দেখেছেন নাম করতে করতে কী হয়। সেখানে মহাপ্রভু বলছেন ভগবানকে, তিনিই ভগবান, কিন্তু আবার ভগবানকে বলছেন, যেন মনে হচ্ছে শিক্ষা দিচ্ছেন। নয়নম গলদস্যুধারায়া বদনম গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতম বপু কদা তব নাম গহনে ভবিষ্যতি। কি বলছেন? নয়নম গলদস্যুধারায়া বদনম গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতম বপু কদা তব নাম গহনে ভবিষ্যতি। হে প্রভু, কোন দিন, কবে আমার সেই দিন হবে যেদিন তোমার নাম করতে করতে আমার চোখে জল আসবে, আমি পাগল হয়ে যাব আনন্দে, কবে হবে? সেটা ভক্তিবিনোদ ঠাকুর সুন্দর কীর্তনে লিখেছেন। এটা যদি বুঝতে না পারে, আমি কিছু ব্যাখ্যা করলাম, এটা সবাই বুঝতে পারবে না। কীর্তনেতে এত সোজা লিখেছেন ভক্তিবিনোদ ঠাকুর, ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনেতে এত, যদি কীর্তনের বইটা নিয়ে এখানে করেন, সাধুগুরু বৈষ্ণব আনুগত্যে করতে হবে। ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনে যেগুলো বলেন আরও সোজা, মহাপ্রভুর কথাটা বোঝা না হয়ে। কবে হবে বলো সেদিন আমার ধন জনয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি। কি সুন্দর কীর্তন! আমি আর কিছু চাই না প্রভু, এই ধরনের কীর্তনগুলো ভক্তিবিনোদ ঠাকুর লইয়া পৃথিবীতে আর কাউ কোনো জায়গায় নাই। তাহলে এইভাবে মহাপ্রভু বলতে বলতে লাস্ট একবারে পরিচয় দিচ্ছেন। ভজন করতে করতে যখন সেরকম গুরুর পাল্লায় পড়ে, বাস্তব গুরু, সে বৃন্দাবনে নিত্য থাকেন কিন্তু শরীরটা এখানে রয়েছে, দেখছেন নিত্যস্বরূপে বৃন্দাবনে, সে তখন কৃপা করে বৃন্দাবনের সব রহস্য খুলে দেবে। নাম করতে করতে দেখতে পাবে নামের মধ্যে রাধা গোবিন্দ দুজনে রয়েছেন, সমস্ত ললিতা বিশাখা সমস্ত মঞ্জুরীগণ সব রয়েছেন, আনন্দে হাসবে কাঁদবে গড়াগুড়ি যাবে, যেটা জয়দেব গোস্বামীর হয়েছিল। জয়দেব গোস্বামী বিল্বমঙ্গল ঠাকুর 750 বছর, বিল্বমঙ্গল প্রভু, বিল্বমঙ্গল ঠাকুর 750 বছর বৃন্দাবনের একটা জায়গায় ভজন করতে করতে সব দেখতেন, ব্রহ্মকুণ্ডে স্নান, ব্রহ্মকুণ্ডের তীরে স্নান করতেন আর বসে থাকতেন 750 বছর। কোনো মানুষগুলো বিশ্বাসই করবে না, ইতিহাসের কথা, 750। আর বারাণসীতে তৈলঙ্গ স্বামী থাকতেন, শঙ্করের ভক্ত, তিনি 350 বছর বেঁচে ছিলেন, 350। তাহলে মানুষের বিশ্বাস হবে না, আমি আর কি করতে পারি। কাজেই যদি অনন্তকালে সমস্যাটাকে এক মুহূর্তের মধ্যে কাটাতে চাও তোমরা, আমি প্রতিজ্ঞা করে বলছি, প্রত্যেকে হরিনাম সংকীর্তন করো, আর ইন্টারনেট থেকে হরিকথা নিয়ে বা ডিভিডি যখনই যখনই সুযোগ পাবে, যারা এনেছে তাদের কাছে চাইলেই সব দেবে, প্রচুর চিপ ডিভিডি এগুলো শুন প্রত্যেক ঘরে ঘরে। না যদি শোনা হয় আমি কোনো দায়িত্ব নিতে পারবো না,
আমি দায়িত্ব তখন নেব যখন আমি দেখছি সবাই কথাগুলো মান্যতা দিয়েছে। বোঝা গেল? আমি কোনো লাভ লোকসানের জন্য এখানে আসিনি, কিন্তু আমি আশা করি যে যারা আছেন তারা প্রত্যেকে কান খুলে কথাগুলো শুনেছেন এবং মহাপ্রভু অন্তিম সময় যে প্রেম সম্পত্তি আমাদের দান করবেন। অনন্তকাল অপেক্ষা করো, কেউ লাভ করতে পারে না। যে লাভ করলে পরে মানুষের অনন্তকালের সমস্যার মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে, বিশ্বেতে শান্তি নেমে আসবে, সবাই ওই চৈতন্য মহাপ্রভুর কথা শোনে। কিন্তু কেউ শুনতে রাজি না, তাদের কপাল পুড়েছে। তাহলে কী দিয়ে আমি শুরু করেছিলাম? এক প্রার্থনা দিয়ে শুরু করেছিলাম প্রবোধানন্দ সরস্বতীবাদের। কী প্রার্থনা ছিল? যে আমি সবার কাছে দাঁতেতে দন্তে তিনো ধারণ করে সবার পায়ে পড়ে এক প্রার্থনা করছি। সে প্রার্থনাটা কি? সেই প্রার্থনা হলো আপনারা সবাই হরিভজন করুন, এছাড়া আর কোনো সমাধান নাই। সেই প্রার্থনাটা কীরকমভাবে শুরু করেছিলাম? দন্তে তিনকম নিধায় পদয়োর নিপত্ত কাকুশত এতদহম ববৃমি হে সাধব সকলমেব বিহায় দুরা চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগ। কী প্রার্থনা? কই বলছেন, দাঁতে আমি ঘাস ধরে তোমাদের সবার পায়ে পড়ে আমি প্রার্থনা করছি তোমরা সবাই চৈতন্য মহাপ্রভুর চরণে মতি অর্থাৎ মনকে লাগাও, নিত্যানন্দকে ডাকো, ডাকলেই নিত্যানন্দ সাহায্য করবে। এইভাবে আমি এখানেই বিশ্রাম দিতে বাধ্য হলাম। ওয়াঞ্ছা কল্পতরুবশীকে পাশিন্দু ভেবেছ পতিতানং পাবন ভবিষ্ণভ্যো নমঃ। কাউ কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।